सिंधु भई भज पतितानंग पावने भो वैष्णवे भो नमो नमः वृंदाई तुलसी देवई प्रिया आई केशव सच कृष्ण भक्ति प्रद देवी सत्यवतई नमो नमः तमादि देवं करुणानिदानं कमालवर्णं सुहृदावतारं अपार संसार समुद्र सेतुं भजामहे भागवतं स्वरूपं श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद सबाई बार हाथ लुवाइए बोला हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 एवर अपनारा बोलू ना आम सुन सबाई हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे बार तीन बार बोलते हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे नित्य गौर प्रेमानंद सर्वप्रथम मध्य गुरुपाद पद्मा नित्यानंद अभिन्न कलगर संबंध ज्ञान प्रदाता नितलीला प्रविष्ट विष्णु पाद अष्टोत्तर सतश्री श्री श्रीमद भक्ति स्वरूप सिद्धांति गोस्वामी महाराज चरण कमले अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम जनाए तत्पश्चात मध्य शिक्षा गुरुपाद पद्मा नितलीला प्रविष्ट विष्णु पाद अष्टोत्तर सतश्री श्री श्रीमद भक्ति वेदांत श्रील नारायण गोस्वामी महाराज नितलीला प्रविष्ट श्रील भक्ति वेदांत श्रील बामन गोस्वामी महाराज चरण सरोजे श्रद्धा पुष्पांजलि अर्पण करी उपस्थित समस्त वैष्णव वैष्णव दरामी यथाजुग प्रणाम जाने हरे कृष्ण। हमारा दो दिन थे के श्रीमद भागवत कथा हमारा श्रवण कर छी एजने श्री सुखदेव गोस्वामी बोलछन परीक्षित बल जन्मांतरी भवेत पुण्यम तथा भागवतम लब्धम बल ए भागवत कथा सुनार सौभाग्य कखन प्राप्त है तिनी बोलछन एक जन्म नहीं दादा ताड़ा तड़ी एखनार कथा माछखान ना आर ए तो टाणा टाणा किछु करब ना ए बार बस हरि कथा सामने रखे दाओ नीचे जरा आछे ने सबाई ऊपर चली आसो ना मायरा कथा आरंभ हो गए छे यार देर करबे ना हरे कृष्ण। ए जने श्री सुत गोस्वामी तिनी की बोल छे बोले एक जन्म नहीं जखन कोटि कोटि जन्म मेरे को ना सौभाग्य उदय है तखन ए भागवत कथा श्रवण करार तखन हमारे सुजोग प्राप्त है एजना हमारा दो दिन थे के श्रीमद भागवत कथा हमारा श्रवण कर छी हैं एजने भागवत कथा टी की श्री सुखदेव गोस्वामी बोल छे बोले निगम कल्प तरुर गलितम फलम सुख मुखात अमृतम द्रव संजुतम पीबत भागवतम रसमालयम मोहरा रसिका भो विभावुका बोले हमारा ये श्रीमद भागवत कथा श्रवण कर छिना हमारा कल्प वृक्ष नीचे बसे अछि बोले कल्प वृक्ष काके बोले बोले जे वृक्ष नीचे बसे तुम्हें जा किछु चिंता करबे जा किछु चिंता करबे हैं समस्त किछु इच्छा ए कल्प वृक्ष पूरी कर दी ए सांसारिक कामना वासना तो स्त्री पुत्र परिवार धन दौलत जा के जो चाहिए समस्त इच्छा के भागवत कथा पूर्ण कर दी। जब जरा अपुत्री तादर घर संतान नहीं तादर पुत्र प्रदान करे जरा निर्धन तादर के धन प्रदान करे जरा दुखी तादर के तिनी सुखी प्रदान सुख प्रदान करे सबकी चुतिनी यह जगत कर जगत है समस्त इच्छा के ए भागवत ग्रंथ तिनी समस्त इच्छा के तिनी पूर्ण करे
जने बोले सांसारिक इच्छा तो तिने अनायास ही तिने प्रदान कर दे है अनायास तिने प्रदान करे विद्वर्जन तो किंतु जे भक्तरा ना ए साधारण जगत रे कोन चीज वस्तु तरह चाहे ना कारण तारे जाने ए सांसारिक वस्तु किछु समय रे आज का छे कल के नहीं अरे ये सांसारिक जे वस्तु बोलो एक दिन ओइगुलो दुख प्रदान करे आज के सुख चले नहीं चले नहीं चले चले এরকম ছেলে হলো কথাই শুনছে আর বৌমা এসে এরকম এক রাত্রে মন্ত্র দিয়েছে যেতে দিনে ছেলের মাথাই খারাপ ছেলে আর কথাই শুনে ধন নেই ধন নেই ধন এলো ভাই ভাই মধ্যে লগড়া ভাই বউ বউ মা লড়াই ঝগড়া কেস মামলা কে করছে এই জগতে সাংসারিক বস্তু কখনো কখনো সুখ তিনি প্রদান করে না তিনি দুঃখই প্রদান করে এই জন্য আমাদের মহাপ্রভু বলছে না ধনম न जनम न सुंदरी कविता वा जगदीश कामये मम जन्मनि जन्मनि स्वरे भवताद भक्ति अहितुकिति हे प्रभु हमी तुम्हारे चरणे धन जन आर कविता सुंदरी बलिवना चाही देह सुख गरी जन्मे जन्मे दाव ओहे गौर हरी अहितुकि भक्ति चरण एजने एक भक्ति ही जगते हमारे शांति प्रदान करे एजने भागवत कथा श्रवण करे कोन सांसारिक वस्तु चाहते नहीं एरक में एक वस्तु चाहिए ने जा पहले ना जीवन में तुम्हें सबकी चुकी जा सबकी चुकी जावे तार चरण सही टूल वस्तु चाहता है तिने उदाहरण दिए बुझा छे पहले एक समय की होय छे एक ना वृद्ध ब्राह्मण तिनी हैं तिनी पूजो कर छन कार कार पूजो कर छे तिने पूजो कर छन तिनी स्वर्ग जे समस्त संपत्ति जे माली कुबेर धन कुबेर तिने तार तिने पूजो कर छे जन पूजो कर छे एकन कुबेर तिने संतुष्ट होई गे छे बोले की चाहो और काछे एकटा गोरु छिलो बोले गोरुटा खावार जने एकटु घास पास देते बारे चुना भूसी घास पास देते बारे बोले की अरे तुम्हें काके चाहिए हम स्वर्ग कुबेर समस्त संपत्ति हमारे मालिक है तुम्हारे तुम्हें हमारे कहते की चाहे चो तुम्हारे हम ए रकम वस्तु देते बारी ए जीवन ने आगे जीवन ने तुम्हारे छेले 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 हो है ये तो टाका पैसा देते बारी किए सह सब है ना हर तुम्हें की चाहे जो चुना भूसे हर तो घास सह रकम भावे गोविंद यदि संतुष्ट है तार का छे कोनो साधारण वस्तु चाहिए नहीं ऐसे जखन भगवान राम तिनी हनुमान ऊपर तिनी संतुष्ट हो गए छन बोले देखि हनुमान तुम्ही की चाहो हनुमान तहन की बोल छन हनुमान तिनी बोल छन प्रभु बार बार बर मागौ हरसी देहु श्री रंग पद सरोज अनुपायनी भक्ति सदा सत संग हनुमान बोल छन प्रभु तुम्हारे चरण में एक टुकु चाहिए बारंबार एक ही प्रार्थना करी तुम्हारे चरण जाते भक्ति तुम्हारे सेवा टुकु जाते पेते भाई आर किछु चाहिए ना हनुमान के बोले शिव ठाकुर जखन तिनी एई बार चीए छन ना तखन भगवान राम तार माथा मते तिनी हाथ फुरा छे हाथ फेरा छे आशीर्वाद दी छे जखन आशीर्वाद हनुमान के दी छे हनुमान के शिव ठाकुर कैलाश रामायण देखे ताकि बनी कैलाश सेखने ओई हाथ ती शिवेर माथा रे भगवान रामे ए शिव तिनी एतो संतुष्ट होई छन एतो प्रसन्न होई छे तखन मां पार्वती बोलछे त ए तुमी एतो प्रसन्न केन बोले देखो ठाकुर आमे के तार निज भक्ति प्रेम सेवा दिए छे हमार जीवन धन्य होय गेल हैं ए जने बोले छे ए जे श्रीमद् भागवत कथा टी एटा की बोले एटा कल्प वृक्ष हमरा कार नीचे बसे आछी हमरा कल्प वृक्ष रे नीचे बसे आछी बुझतो छन तो कल्प वृक्षर नीचे निगम कल्प तरुत गलितम फलम बोलचे श्रीमद् भागवत की बोले भागवत टी होलो गलितम फल माने एकदम पक्का फल ए जने फल बोलचे दुई प्रकार होय फल एक टी फल होय गाछर मध्य एकटा पक्का गाछ बगा टी फल आर एकटा फल होलो ताके हैं जवन पुष्ट होई गेछे ताके ना निए কারণ কার্বাইড দিয়ে পাকানো হয় বলুন তো দুধ ফলের মধ্যে কোন ফলটা বেশি মিষ্টি হবে যেটা গাছে পাকা ফল এই জন্য ভাগবতটা কি বলে গাছে পাকা ফল এইটা
हैं गाछे पाका फल तापर एमनी तो गाछा पाका फल बोले सुख मुखात अमृत द्रव संयुतम जखन टीआ पाकी टी तखन चौच मेरे छे ना थोंट मेरे छे एटी कथा छे यदि टीआ पाकी रे एकटी विशेष स्वभाव होलो वो काचा फल मुख मारे ना काचा बोले थोंट मारबे ना वो जाने कोनटा पाका और काचा माने ए श्रीमद भागवत ग्रंथ टी पाका फल एटा काचा फल नाही आर एकटी कथा छे यदि टीआ पाकी कोन फल रे मते तिने थोंटा मेरे छे ना तार मध्ये आर बेसी मिष्टि असते बेसी मिष्टता से तार मध्ये अरे एमनी भागवत होलो पाका फल आज जखन सुख को सुखदेव गोस्वामी मुक्त के बेरिए छे तखन तार मध्ये आर बेसी मिष्टि होले छे बोले केना कारण की बोले ए जे सुखदेव गोस्वामी जे टिया पाकी टी बेटा इटा के बोल छे प्रिया सुख श्री वृषभानु जाया पवित्र चंचो प्रिय चुंबनीना एकांतक नन्न रहस्य पाठी निकुंज प्रसाद सदा निवासी बोले टिया बागड़ी साधारण न है वो राधा रानी निकुंज जे निवास करे राधा रानी ता की करे ताके डाली पर दाना खाला खावाए ताके बोले बोलो तो कृष्ण कृष्ण आर ओ जे टिया बागड़ी ना इतो मधुर तार गला তখন একদম রাধা রানী গলার মতন বলে কৃষ্ণ কৃষ্ণ আর যখন গোবিন্দ তাকে ডালি মে খাওয়ায় বলে বলো তো দেখি রাধে রাধে তখন ওই টিয়া পাখিটি কি বলে রাধে রাধে হ্যাঁ এই জন্য কখনো কখনো রাধা রানী তিনি কি করে ওই টিয়া পাখিটাকে গোবিন্দ মনে করে কখনো কখনো তার তিনি চুম্বন দেন যখন চুম্বন দিয়েছেন তখন কি হয়েছে ওই যে রাধা রানীর যে অধরা মৃতটুকু না ওই টিয়া পাখির মুখে লেগে গেছে যখন লেগে গেছে এই জন্য ভাগবত আপনারা শ্রবণ করে দেখবে সেখানে 88,000 ঋষি লোক ছিল 88,000 100 বর্ষ কি 2 বর্ষ 200 300 বর্ষ তার মানে বাবার বাবার বাবা ছিল কিন্তু সুখদেব গোস্বামী সব থেকে কম বয়সের তিনি ছিলেন একদম কম বয়সে কোথায় 12 বর্ষের কোথায় 16 বর্ষের বলায় কিন্তু যখন ভাগবত কথা শুনেছে না এনার মুক্তি ভাগবত কথা শুনেছে বলে কে না বলে এইটা হলো রাধা রানীর নিকুঞ্জ মন্দিরে যে ছিল রাধা গোবিন্দের সমস্ত লীলা কে যে দর্শন করেছে এবং তার থন্টের মধ্যে কি লেগে আছে রাধা রানীর অধরামৃত লেগে আছে এই জন্য বলেছে যখন এই সুখদেব গোস্বামী মুখ থেকে যখন এই কথাটুকু বেরিয়েছে না তার মধ্যে বিশেষ রহস্য এসে গেছে বিশেষ রহস্য এসে গেছে এবলে সুখ মুখাত অমৃত বলে দ্রব সংযুতম বলে কি কর বলে পিবতম খুব পান কর খুব যত পার না তাকে পান কর এখানে প্রশ্ন করছে আপনি প্রথম বললেন এই ভাগবত রি হলো বেদ রূপী কল্প বৃক্ষের ফল আপনারা বলুন তো ফল কে খায় না ফল কে পান করে চুপ হয়ে গেল খায় ফল কে খায় না ফল কে খান না পিন পান করে খায় কিন্তু তুমি বলছে তুমি বললে তো ফল এটা কিন্তু তুমি খাবেটা কি করে ফলটা কি খায় ফলটা তো পান করে ফলটা তো খায় পান করে না তুমি পান করতে কিরকম বলছো বলি এ ফলটি এরকম একটি ফল না যার মধ্যে হ্যাঁ যার মধ্যে ছিলকাও নেই যার মধ্যে বীজটাও নেই যেটা কেবল রসি রস যেটা কেবল রসি রস এই জন্য খুব পান করো এটাকে খুব পান করো যখন কোন বস্তুকে পান করা হয় বলুন তো কি করে পান করে মুখ দিয়ে না কান দিয়ে যখন কোন বস্তুকে পান করে কি করে পান করে মুখ দিয়ে পান করা হয় কিন্তু ইয়ে এইরকম একটি রস যে রসটি আমার পান করছি বলুন তো মুখ দিয়ে পান করছি না কান দিয়ে আরে বলো কান দিয়ে বলে এই যে ভাগবত রসটাকে মুখ দিয়ে পান করা যায় না কি দিয়ে পান করা যায় কান দিয়ে বলে মুখ দিয়ে পান করা আর কান দিয়ে পান করার মধ্যে পার্থক্যটা কি মন দিয়ে বুঝো যদি কোন জিনিসটাকে মুখ দিয়ে পান করবে না তো ভিতর রাখতে পারবে ও বেরি ভাই ও বেরি ভাই বেরি যাবে নাকি না ও বেরি যাবে মুখ দিয়ে যা পান করবে কিন্তু কান দিয়ে যদি কোন বস্তুকে পান করেন ও বেরি ভাই বেরি ভাই না ওইটা বেরি ভাই না বলছে এই যে ভাগবত রসটাকে ও মুখ দিয়ে পান করবে না কি দিয়ে পান করবে কান দিয়ে পান কর হ্যাঁ কান দিয়ে পান কর বলে পিবতম হ্যাঁ পিবতম রসমালয়ম হ্যাঁ এখানে বলছেন যে
যে পানটা যে পান করবে কত সময় পর্যন্ত পান করবে আলয়ম আলয় মানে পান করতে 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 যে পর্যন্ত তুমি বেহস না হয়ে যাচ্ছ মূর্ছিত না হয়ে যাচ্ছ যে যে মদ খাই না কত সময় পর্যন্ত পান করবে হ্যাঁ পিয়ে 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 যে পর্যন্ত ও মূর্ছিত না হয়ে যাচ্ছে না হ্যাঁ একদম মূর্ছিত না তত পর্যন্ত পান করে কিন্তু যখন উঠে আবার কি করে আবার পান করে বলে সেইরকম ভাবে এই ভাগবত রসটাকে কত সময় পর্যন্ত পান করবে বলে পান করতে করতে যে পর্যন্ত তুমি মূর্ছিত না হয়ে যাচ্ছ আর যখন উঠবে না আবার পান যখন উঠবে আবার পান করো ও ছাড়বে না পিতে থাকো কিন্তু বলছে পান তো করি কিন্তু আর ভিতরে থাকছে না অনেক ছিদ্র আছে আমাদের মধ্যে হ্যাঁ আমাদের মধ্যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য একদিকে পান করে আর অনেকদিকে বেরিয়ে যায় একদিকে পান করে আর এদিকে বেরিয়ে যায় তোমাদের এটা প্রশ্ন করছি দেখো কে উত্তর দিতে পারে দেখো না যেরকম একটা কলসি আছে ওই কলসির মধ্যে ছিদ্রই ছিদ্র পুরো ছিদ্র ছিদ্র আর যদি কোন বস্তু ঢালে ঢালেন কি হবে বেরিয়ে যাবে কিনা বলে বেরিয়ে যাবে কিনা বেরিয়ে যাবে কিন্তু আপনাদের একটা প্রশ্ন করেছি এইরকম কোন বাবা আপনি একটু আগে আসতে পারে হরে কৃষ্ণ আপনি আগে আসুন আগে আপনি আগে আসুন আপনি আগে আসুন এখানে আপনি তো হলেন পরিখিত ঘরের মালিক আগে আসুন আগে আগে আসুন তাকে বলতে না হয় আমি আমি বলবো তখন আপনি আগে আসবেন কি যে আর সরি বস কি ভয় লাগছে না কি তোমাদের সব আর আর ঘর গাই দিয়ে আর গাই দিয়ে বস চেপে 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 বসুন ভয় পাচ্ছে আকে থেকে বাপ না কি নিতাই গৌর ব্রহ্মানন্দে হরে কৃষ্ণ এই জন্য বলছে পান তো করছি কিন্তু আর ভিতরে কিছুতেই থাকছে না কেননা আমাদের মধ্যে অনেক প্রকার ছিদ্র আছে কি আছে আমাদের মধ্যে অনেক প্রকার ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে সব বেরিয়ে যাচ্ছে আর ভিতরে থাকছে না ভিতরে হ্যাঁ ভিতরে কিছু থাকছে না আপনাদের আমি প্রশ্ন করেছিলাম হরে কৃষ্ণ একবার হাত তুলে বলবে সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মায়েরা একটু সরসে বসবে আর একটু আর একটু আগে আগে গায়ে লাগে লাগে ঠান্ডার সময় তো আর একটু আগে বরফ মায়েরা না জমে গেছে সব একবার হাত তুলে বলো বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 আর একবার জোর করে বলো বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বিনিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরে কৃষ্ণ যদি এবার আর কেউ আসে না তাদের আর ভিতরে ঢুকতে দিবে না বলে যারা আসবে তাদের বলে বাইরে বসো ঠিক আছে হরে কৃষ্ণ এই কথা বলবে না যখন যখন তোমার সিনেমা দেখতে যাও বলো দেখি ও আগে যাও না মাঝখানে যাও না শেষে যাও কখনো যাও হয় বলো আরম্ভ হওয়ার আগে আরম্ভ হওয়ার আগে আরম্ভ হওয়ার আগে যাই যাই না আগে যাই হ্যাঁ কিন্তু যখন হরিকথা হয় না লোকরা কখন আসছে আমি বলছি না না এই জন্য শিব ঠাকুর তিনি কি বলছেন বলে আব তো এই স্বর অতি কঠিন আই রাম কৃপা বিনু আই না যাই এই জন্য শিব ঠাকুর বলছে পার্বতী যদি গোবিন্দের কোথায় কথা হয় না আব তো এই স্বর অতি কঠিন আই এখানে আসা বহু কঠিন হ্যাঁ যদি শোনা যায় হেমা মালিনী এখানে আসবে ঐশ্বর্য রায় আসছে সালমান খান এখানে আসছে কত লোক হবে বলে দেখি কত লোক হবে হ্যাঁ হাজার হাজার লোক হবে না বসতে জায়গা হবে নিতাই গৌর ব্রহ্মান মায়েরা এখন মাঝখান থেকে যদি বসিয়েছো উঠবে না কেউ যদি কেউ উঠে বাহির বের করে দেবো গেট থেকে ঢুকতে দেবো না তোমাদের যা এখন মা ওখানে যে বসছে শর্মিষ্ঠা দিদি যদি কেউ আসে বলে তুমি বাইরে বসো ঠিক আছে ও গেট বাইরে বলে ভিতরে ঢুকতে দেবে না তোমার দায়িত্ব এটা
ତେଣୁ କଥାରେ ମଧ୍ୟ ନା ତେଣୁ କଥା ସେ କଥା ଡିଷ୍ଟ କୁଥାଏ କଥା ଛିଲ କୁଥାଏ କୁଥା ଚାଲିବ ଏଇ ଜେନେ ওখানে এলে বলে তুমি ডুবতে দিবে না ঠিক আছে বলো ওই বাইরে বসো ঠিক আছে এবার হাত তুলে বলো বলো হরি কৃষ্ণ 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 হরি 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 রাম হরি রাম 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 আরে গাল জোর করে বলো বলো হরি কৃষ্ণ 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 হরি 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 রাম হরি রাম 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 হরি হরি এই জন্য বলছেন আমরা তো পান করছি কিন্তু আমাদের মধ্যে অনেক ছিদ্র আছে একদিকে দিয়ে পান করে অন্যদিকে সব বেরিয়ে যাচ্ছে আর তোমাদের একটা প্রশ্ন করেছিলাম না যে একটা ঘোড়া আছে দেখো কেউ বলতে পারে যে বলতে পারে তাকে পুরস্কার দেবো এটা ঘোড়া আছে ওই ঘোড়ার মধ্যে অনেক ছিদ্র আছে যখন ওর মধ্যে জল ঢালবে কি হবে সব ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে কিন্তু এইরকম কি উপায় আছে তার মধ্যে যত ছিদ্র থাকুক না কেন যদি তার উপর যদি তার মধ্যে জল ঢালা হয় না এই বুন্দ জল বেরোবে না তার মধ্যে যত ছিদ্র থাকুক না কেন কে বলবে হাত তুলে সব চুপ হয়ে গেল কে বলবে বলো কে বলবে বলো আর যে আমি যে প্রশ্ন করছি ওটা বলে রাধারানী কথা না আমি যে প্রশ্ন করছি প্রশ্নের উত্তর দাও আরে আমি কি প্রশ্ন করলাম উত্তর দাও তো তিনি বলছেন যদি কথা রস কে যদি আমরা পুনঃ পুনঃ পান করতে থাকি হ্যাঁ উদাহরণ দিচ্ছে যেরকম ওর মধ্যে ছিদ্রই ছিদ্র আছে কিন্তু ওই কলসিটাকে যদি জলের মধ্যে ডুবিয়ে দেওয়া হয় ওই কলেস্ট্রল যদি জলের মধ্যে ডুবে থাকে তবে ও থেকে ছিদ্র বেরোবে কেন ও অলরেডি ও কলেস্ট্রল জলের মধ্যে ডুবান আছে ডুবান থাকে না আর ওখান থেকে জল বেরোবে না ওখান থেকে জল বেরোবে না ওখান থেকে সেই রকম ভাবে এখানে সেই সুখদেব গোস্বামী বলছে মুহুর হো মুহুর মানে কি যদি বারম্বার সেই ভগবানের কথা কি আমরা পান করতে থাকি তোমাদের মধ্যে কাম ক্রোধ লোভ যত থাকলেও বেরোবে না উদাহরণ যেরকম এখানে আপনারা বসে আছেন হ্যাঁ মায়েরা সব বসে কথা শুনছো আমাদের প্রত্যেকের মধ্যে কাম ক্রোধ লোভ আছে আছে কি না কিন্তু এখনো তোমাদের কোন কাম ক্রোধ লোভ এখানে আসছে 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 না কেন আমরা গোবিন্দ কথার মধ্যে বসে আছে এখানে গোবিন্দ কথার মধ্যে বসে আছেন এই জন্য সুখদেব গোস্বামী বলে মুহুর হো যদি ওই কথা রসের মধ্যে সব সময় আমরা ডুবে থাকি যত কাম ক্রোধ থাকু না কেন নরোত্তম দাস ঠাকুর বলছে কি করতে পারে সাধকের কাম ক্রোধ যদি হয় ভক্ত জনার সঙ্গ যদি জীবনে সাধু সঙ্গ হয় যদি সারাদিন আমরা কথা শুনতে থাকি তার সেবা তো করতে থাকি তার ভজন করতে থাকি এই কাম ক্রোধ লোভ তার কিছুই করতে পারবে না কিছুই তার করতে পারবে না বুঝতে পারছেন তো এই জন্য কি বলছেন সব সময় তোমরা সেই গোবিন্দ সেবাতে গোবিন্দ কথাতে গোবিন্দ ভজনে সব সময় তোমরা ডুবে থাকো তবে তোমাদের কাম ক্রোধ কিছু করতে পারবে না এই জন্য এখানে বলছেন এই যে ভগবত ভক্তি রাস ভাগবত কথা কে শুনতে পারে বলে সবাই শুনতে পারবে বলে জন্মান্তরে ভবেত পুণ্যম কোটি কোটি জন্মের যখন সৌভাগ্য উদয় হয় তখন এই ভগবত কথাকে কেউ শ্রবণ করতে পারে তার আগে কথা কেউ শুনতে পারবে না এই জন্য বলছেন রসিকা আর ভাবুকা যারা কৃষ্ণ ভক্ত রসিক রসিক যারা ভাবু তারাই কেবল এই কথা শুনতে পারে এই জন্য শিব ঠাকুর তিনি পার্বতীকে কি বলছেন বলে অতি হরি কৃপা যাপর হই কথা দিবে অতি হরি কৃপা কথা দিবে যাপর হই অতি হরি কৃপা যাপর হই অপাব দেইয়া সঙ্গতি সোই
शिव ठाकुर बोल पार्वती अति हरी कृपा जा पर होई जादर उपरे गोविंद रे विशेष कृपा है पार्वती पाव देही यह संगति सोई तबे ए गोविंद रे कथा आस्ते पारे आगे सुन छलाम ना कथा सुनते देवतार स्वर्ग छड़े छे ब्रह्मा तिनी ब्रह्मलोक छड़े आसे शिव पार्वती तिनी शिव लोक छत्या करे गरुड़ तिनी वैकुंठ छड़े ए मर्त्य जगत आसे कथा सुन कथा सुनार जने आसे एतो महिमा ए कथा ए जने जखन ए भागवत कथा होछ अपनारा भागवत कथा होछ लोकने कथा के सुन छिले परीक्षित तुम्हारा जाना परीक्षित के छिलो हमादर काछे जदि एकटु टाका पैसा है ना बोले कथा बता के जादर कोन काज कम नहीं उसे बसम तो कथा सुने हमादर काछे अनेक टाका पैसा पण दरकार नहीं परीक्षित महाराज तखन के छिलो जाने भारत रे राजा नय संपूर्ण विश्व তিনি সম্রাট ছিলেন পরীক্ষিত মহারাজ তক হ্যাঁ যুধিষ্ঠির মহারাজ তখন কি ছিলেন যুধিষ্ঠির মহারাজ কে ছিল সম্রাট তিনি ছিলেন কেবল ভারতের রাজা নয় সম্পূর্ণ পৃথিবীর রাজত্ব করতে এখানে অস্ট্রেলিয়া যে নাম মানে কি ওইটা ছিল অর্জুনের অস্ত্রাগার ওখানে হ্যাঁ এই জন্য বলা রাশিয়া মানে কি ঋষি মুনিদের স্থান ছিল সেখানে ঋষি মুনিদের স্থান ছিল অস্ট্রেলিয়া যায় সেখানে জায়গার নাম আছে পার্থ নাম শুনেছেন না পার্থ কার না পার্থ অর্জুনের নাম ওখানে আছে ব্রিজবিন আমরা ওখানে যাই ব্রিজবিন ব্রজবন নাম আছে রাশিয়া গেলে না প্রেম এরকম প্রেম নাম ওখানে যা এটা জায়গার নাম হলো প্রেম এই জন্য আগে এই সম্পূর্ণ পৃথিবী এক ছিল এই পৃথিবী তখন এক ছিল এই জন্য ভাগবত শুনে দেখবেন পরীক্ষিত মহারাজ হ্যাঁ অম্বরীশ মহারাজ যুধিষ্ঠির মহারাজ প্রহ্লাদ মহারাজ ধ্রুব মহারাজ শুনেছেন না মহারাজ আমাদের মতো একটু ছোট ঘরে এক লাখ টাকা হয়ে গেল বা এক করোড় টাকা হয়ে গেল এই আমাদের ভক্তি ভক্তি করার কি দরকার ভক্তি ভক্তি করার কি দরকার এই ভক্তি ভক্তি যাদের কোন কাজ কমে নি হরিনাম করেছ বুঝতে পারছেন তো এই জন্য ভগবানের ভক্তি ছাড়া গোস্বামী তুলসীদাস তিনি বলছেন যে পর্যন্ত জীব এই গোবিন্দের ভক্তি না করে হ্যাঁ গোবিন্দের বিনু হরি ভজন না ভবত ইয়ে সিদ্ধান্ত অপেল যে পর্যন্ত জীব গোবিন্দ ভজন না করে এই জগতে কোন বস্তু তোমাকে শান্তি সুখ দিতে পারবে না নাম শুনেছ রাবণের নাম শুনেছ কে কে রাবণের নাম শুনেছ ওর সোনার লঙ্কা ছিল তোমার আমাদের কাছে কত সোনা হবে 10 কিলো আছে কাদের বাড়িতে না 20 কিলো আছে কত সোনা আছে কত সোনা আছে লঙ্কা তার সম্পূর্ণ লঙ্কাই সোনাই সোনা ছিল লঙ্কা সোনা ছিল আমার মনে করি টাকা পয়সা হলে সুখ পাবো পুরা লঙ্কাই যার সোনা আমার মনে করি কোন ভালো একটা মেয়েকে বিয়ে করলে বোধ সুখী হব ওর স্ত্রী নাম কি ছিল মন্দোদরী রামায়ণ শুনেছ যখন হনুমান গিয়েছে মাতা সীতায় খুঁজতে তিনি মন্দোদরীকে দেখে মোহিত হয়ে গেছে এই তো মা লক্ষ্মী নয় মানে এত সুন্দরী ওর নাম হচ্ছে মন্দোদরী মন্দোদরী কি মানে কি ও বিশ্ব সুন্দরী মন্দ মানে লো পাতলা উদর মানে কমর হ্যাঁ এই যে বিশ্বকর্মার মেয়ে সর্বগুণ সম্পন্ন এক স্ত্রী ছিল না যেখানে যেখানে ভালো ভালো পিয়েছে মেয়েদের ধরে জোর জোর করে তাদের দেশে স্ত্রী বানিয়ে রেখেছে হ্যাঁ এত সুন্দরী সুন্দরী স্ত্রী আমার মনে করি বোধ হয় আজ্ঞাকারী ছেলে হলে বোধ শান্তি সুখ পাবো ছেলের নাম কি ছিল মেঘনাথ ইন্দ্রজিৎ দেখেছে রামায়ণ কি বলশালী ছিল ওর সঙ্গে বলে 1 লাখ হ্যাঁ 1.25 লাখ নাতি 1 লাখ যারা ছেলে ছিল কি জানে শিবের কাছে যখন প্রার্থনা করছে কি বলছে বলে হে শিব ঠাকুর কদা সুখী ভবামি মানে শান্তি নেই সুখ নেই মানে শান্তি নেই আবার সীতাকে উঠিয়ে নিয়ে গেছে আবার সীতাকে উঠিয়ে নিয়ে গেছে এই জন্য এত রাজ ঐশ্বর্য থেকেও তার মধ্যে সুখী নেই কেন গোস্বামী বলছেন হরি বিমুখ কবি সুখ নেই পাবা ভগবান কে থেকে বিমুখ হয়ে জগতে কেউ সুখী নেই ওখানে একমাত্র একটি ব্যক্তি সুখী ছিল কে ছিল বলতে পারেন
विभीषण छे बोले के ना भाई राम मेरे भक्ति करतो ए जन हनुमान पूरा लंका पुड़िए छाई कर छे किंतु एकटा व्यक्ति घर छेड़ दिए छे कार घर छेड़ दिए छे विभीषण रे घर छेड़ दिए छे बोले के ना वो गोविंद रे भजन करे हनुमान के वो शिव नीचे जिन्हें संहार करता तिन्हें की सिख्या दी छे जदि गोविंद रे भजन तुम करो तुम्हारे घर के बोलो छाड़ो नतवा सवारी घर पूरे हम छाई कर देव ऐसी शिक्षा देनी दी छे गोविंद भजन से विमुख था सब घर पूरे छाई कर देव और जरा गोविंद भजन कर ना तादर घर छेड़ देव ए जने पूरा लंका ध्वस्त कर दिए छे प्रभु राम काके छेड़ दिले ने काके छेड़ दिए छे के बोले के विभीषण के तनी छेड़ दिए छे की शिक्षा दी छे बोले हरि विमुख कभी सुख नहीं पावा भगवान थे विमुख हो जगत रे केहू सुखी नहीं वो व्यक्ति ततटुकु सुखी जतटुकु गोविंद भजन तुम मन दिच ततटुकु अशांति दुखी जतटुकु तुम गोविंद भजन तक दूरे आज जतटुकु तार भजन तक तुम दूरे ततटुकु ही दुखी तुम जब ततटुकु सुखी गोविंद भजन ततटुकु तुम मन तक लागत पेरे छ है ए जने खाने शिव ठाकुर तिनी निजे बोल छन जे कथा सुनते तिनी कैलाश छेड़ दिए कथा सुनते आसे बोले केनो बोले कथा रे मते शांति आसे सुख आसे जब एखाने तुम्हारा बसी आछो शांति सुख तो बसी आछ ना जत समय एखाने बसबे ना तत समय ही शांति सुख आछे अरे एखान तक बेरेले ना गेट ते बाहर बेरेले भरे ए बाड़ी ते यही हवे बाड़ी ते यही आछे बाड़ी ते यही हवे बाड़ी ते यही संत जत दुख कष्ट आछे बुझदो आछे तो ए जने एखाने बोलछन जे एखाने बोले कथा के सुनते बारे बोले दुई जना व्यक्ति भावुक आर रसिक सुनते बारे बोले यद्यपि ए कथा रस के सबाई पान करे छे किंतु ए कथा रस के पूर्ण रूपे के पान करे छे बोले ब्रज गोपीरा पान करे छे तारा जे भाव कृष्ण भक्ति रस के पान करे छे ए जने बदर नाम लो गोपी गो माने इंद्रिय पी माने पान करा है जरा सब समय से ही गोविंद रो भक्ति रस के जरा पान करे अत तारा लो गोपी है ए जने खन भागवत तिन की आशीर्वाद दिछे कादर मत भजन करता हवे गोपी दर मत भजन करता हवे ए जने महाप्रभु बोल छे आराध्य भगवान ब्रजेश स्तनय धाम वृंदावनम बोले हमारे आराध्य के बोले ब्रजेंद्र नंदन कृष्ण ही होला हमारे आराध्य हो बोले की करी भजन करता हवे बोले ब्रज वधु बारे गेहन जा कल्पित ब्रज गोपीरा जे भावे भजन करे छे तादर मत भजन करता हवे बोले का कार विचार बोले श्री चैतन्य महाप्रभु मतम इदम श्री चैतन्य महाप्रभु रे एटा हलो बुझते बात सुन तो ए जने तादर मत पान करता हवे एटा छोटो कथा सुनो गुरुदेव सुना छे गोपीरा किरकम भावे से गोविंद रस पान करे छे एखाने की होय छे ब्रजत एटा नूतन बहु बिहे करी आस ब्रजत जरा बिहे करे आसे ना साधारण उधर मन करे ना बुझते बात सुन तो यदि भागवत सुनबे ने देखबे ने आगे रे जन्मे जरा ऋषि चली छिलो प्रबल ऋषि रे मंत्र हां जरा ऋषि छिलो तारा सब भजन करते ऐसे मुनिचरी जरा मुनि छिलो तारा भजन करते छे जरा समस्त वेद रे जे मंत्र छिलो कोटी कोटी कल्प तारा भजन करे तब एई ब्रज गोपी रूपे से तारा कोन मैं चले न होय हां पर अपन मैं गोपी मन कोन मैं मन करबे ना वृंदावन गिए छ तारा गिए छ वृंदावन ओखान देखिवे शंकर शिव निजे गोपी रूपे से कृष्ण रास लीला दर्शन करते छे शिव स्वयं সেখানে গোপীশ্বর মহাদেব তিনি গোপী রূপ নিয়েছেন তবুও তিনি রাসলীলা দর্শন করতে তিনি পারেননি শিবের মতো জীব বুঝতে পারছেন তো ওখানে দরবারের কাজ শিব ঠাকুর করেছে এখানে ব্রজের মধ্যে কি হয়েছে এখানে নূতন বৌমা এসছে হ্যাঁ নূতন বৌমা এসছে ব্রজ গোপীর সাধারণ নয় যারা কোটি কোটি গল্প তপস্যা করে এসছে যখন এসছে তো কৃষ্ণকে পতি রূপে প্রাপ্ত করার জন্য এসছে যখন এসেছে এখন গোবিন্দ যখন कोई गोचारण करते जाए ना खूब मिष्टि मिष्टि तिनी बंसी बाजे हैं तिनी बंसी ध्वनि करे आरे वही बंसी ध्वनि सुने जो तो ब्रजवासी समस्त घर काज फैले फिले सब तरह गोविंद के दर्शन करता ऐसे बोले के ना बोले गोविंद एखन गोचारण करते जावे आर बिकाल आस बिहार गोविंद रे दर्शन होवे ना हैं तर तो तर कृष्ण ही तादर प्राण सुभाई आस छे ओ जे नूतन बहुमाटा इससे তখন বলছে আমিও সেই গোবিন্দ কে দর্শন করতে যাব কিন্তু ওর শাশুড়ি বলছে তুমি যাবে না বলে কেন বলে ওই কালা সাপ যদি এবার কেটে দিয়ে না আর ও বিষ আর নামবে না ওই কালা সাপ যদি এবার কেটে দিয়ে ওর বিষটা আর নামবে না এই তুমি যাবে না বলে তুমি বুড়ি হয়ে যাচ্ছ আমার শ্বশুরটা বুড়ো হয়ে যাচ্ছে আমার ননদটা যাচ্ছে
আর কাকে ওই কালা সাপটা কাটবে না, আমাকে কাটবে, তোমাকে কাটবে, আর কাটবে না। কারণ কি, ও গোপীটা কোটি কোটি জন্মের তপস্যা ফলে তবে গোপী হয়ে এসছে, বলে তোমাকে কাটবে আর কাটবে না, বলে যখন সবাই যাচ্ছে আমিও গোপীটাকে দেখতে যাব। এখন কি হয়েছে, ওই গোপীটা আসে না, তার ঘুঙ্গট, বাংলা কি বলে ঘুঙ্গট, বলে ঘুমটা, এখানে হিন্দি বলতে বলতে অভ্যাস, ওই ঘুমটাটা উঠিয়ে ওই গোবিন্দকে দেখছে, আর গোবিন্দ তো সব জানে কোথায় কে কিভাবে আমাকে ডাকছে, হৃদয় দিয়ে গোবিন্দ সব জানে, তিনি ঘট ঘট বাসি, তিনি হ্যাঁ সবাই হৃদয়ের মধ্যে বসে আছে। এখন দেখছেন কোটি জন্মের তপস্যা ফলে ওখানে গোপী মূর্তি নিয়ে এসে আমাকে পতিরূপে প্রাপ্ত করার জন্য, যখন এই ঘুমটাটা উঠিয়েছে গোবিন্দ কি করি, ওর কাছে আসবে, এটা তো বাহানা চাই, আর এটা বাছুরকে কি করছে, ওই গোপীর দিকে মুখটা করে না, ওর যে লেজটা খুবই মুড়ে দিয়েছে, আর যখন মুড়ে দিয়েছে না, বাছুরটা লাভ দিয়ে পৌঁছে গেছে, কার কাছে, ওই গোপীর কাছে পৌঁছে গেছে, যখন পৌঁছে গেছে আর গোবিন্দ ওর ছলনা করে না, সিদ্ধা গোপীর কাছে পৌঁছে গেছে, পৌঁছে গিয়ে ওর হাতে যে বাঁশিটি ছিল, ওই বাঁশিটাকে ওই গোপীর যে কপাল গালের মধ্যে তিনি স্পর্শ করেছে, আর একবার তাকে বাঁকা যে চাহানি মধ্যে একবার দেখেছে, হ্যাঁ, আর তিনি যে মিষ্টি মিষ্টি হাসে হেসে না, আর গোবিন্দ ওখান থেকে চলে গেছে, মানে কি, ওই যে বংশি তার স্পর্শ, গোবিন্দের যে মিষ্টি মিষ্টি হাসি, সেই যে হাসি নয় ওটা ফাঁসি, হাসি না এটা তীর, তার যে হ্যাঁ তের চিত্তবান মানে বাঁকি চাহানি, ওইটা তীরের মধ্যে তার হৃদয়ের মধ্যে ঢুকে গিয়েছে, আর গোবিন্দ কি করছে, তার মন প্রাণ সব নিয়ে গোবিন্দ এখান থেকে চলে গেছে, যখন চলে গিয়েছে এখন তার তো মন নেই, গোবিন্দ তার মনটা নিয়ে চলে গেছে, এখন ওর শাশুটা দেখছে কৃষ্ণ যখন চলে গেছে, সবাই বাড়িতে গিয়েছে, শাশুটা দেখছে আমার বৌমাটা এলো না কেন, আমার বৌমাটা কোথায় গেল, হ্যাঁ, আর দেখে না ওই বৌমাটা না কাঠের মতো দাঁড়িয়ে আছে, কেন মনটা তো নেই, মনটা তো গোবিন্দের সঙ্গে চলে গেছে, কাঠের মতো দাঁড়িয়ে আছে, আর শাশুটা আসবে, তোমাকে আগে থেকে বলছিলাম না তুমি আসবে না, তোমাকে কালা সাপটা কেটে দিবে, আর বিষ্টার নামবে না, তোমাকে কেটে দিয়ে গেল না, তোমাকে কেটে দিয়েছে না, চলো ঘরে চলো, এখানে ওকে জোর করে ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে চিন্তা করছে এর মন প্রাণ চিত্ত তো গোবিন্দের সঙ্গে চলে গেছে, মনটা তার নেই সেখানে, ও চিন্তা করছে ওকে যদি আমি কোনো কাজে একটু লাগিয়ে দিই না মনটা ফিরে আসবে, বলে এখানে বস আর দধিটাকে মন্থন কর, হ্যাঁ দধিটাকে মন্থন কর, করিয়ে চলে গেছে, একটু পরে এসে থেকে দধি কি মন্থন করবো, সরিষাটাকে মন্থন করছে, কেন ওরকম তো মন নেই ওখানে, মন তো গোবিন্দ কাছে চলে গেছে, আমরা বলি না মন দিয়ে কাজ করো, সব কাছে না মন দিয়ে করো, মন তো সেখানে নেই, এই জন্য বলছে এক মন সো গয়ে শ্যাম সঙ্গে কো আরাধ্য ইস, মন দিয়ে সব কিছু কাজ হয়, মন তো গোবিন্দের সঙ্গে চলে গেছে, বলছে কি করি ওকে একটু, হ্যাঁ একটু হাঁটা চলার একটু কাজ লাগিয়ে দিই, তবে ও কি হবে একটু মনটা ফিরে আসবে, এই পাখা পাখা ফুলাতে মানে চুপ করে বসো, এই জন্য কি হয়েছে ওকে বলে হাঁটা চলার একটু কাজ লাগিয়ে দিই, তখন বলছে যাও, আগে তো বাড়িতে বাড়িতে কি কিছু না কুয়ার মধ্যে জল ভরতে যেতে হতো, বলে যাও কুয়া থেকে জল নিয়ে আসো, মাথার মধ্যে তিন চারটা কলসি রেখে দিয়েছে, ওর হাতে একটা বাচ্চা ছেলে ধরিয়ে দিয়েছে আর দৌড়ি দিয়ে দিয়েছে, বলে যাও কুয়া থেকে জলটা ভরে নিয়ে আসো, আর ওখানে গিয়েছে, ওখানে অনেক আর গোপীরাও ছিল, ও কুয়া থেকে জল ভরবে কি, ওই যে দৌড়টা ছিল না ওই কলসির মধ্যে ফাঁসটা না লাগিয়ে ওর সঙ্গে যে বাচ্চা ছেলের ছিল ওই গলার মধ্যে ফাঁসটা লাগিয়ে দিয়েছে, আর ইতিমধ্যে ওখানে যে গোপী গুলো ছিল, আরে বলছে আরে এর শরীরে তো ভূত লেগে গেছে, ভূত লেগে গেছে এর শরীরে, হ্যাঁ কিন্তু ওখানে অনুভূতি সম্পন্ন গোপীরা আছে, বলে যে ভূত লাগে নাই, সাধারণ ভূত হলে তো ছেড়ে যায়, একে এইরকম ভূত লেগেছে না, নন্দ যশোদা মা যশোদার পুত লেগে গেছে, মানে পুত্র রূপী ভূত লেগে গেছে, গোবিন্দ লেগে গেছে, ও গোবিন্দ রূপ ভূত লেগে গেছে, নিতাই গৌর ব্রহ্মানন্দে হরি হরি বল, বলি তো নিতে দাও একটু, এইখানে আপনারা এখানে যারা আসছেন না আপনাদের উপর একটা ভূত লেগেছে, আমি নিজে দেখতে পাচ্ছি, আমি দেখছি ওই কালা ভূত না তোমাদের উপর লেগে আছে, ঘর বাড়ি পতিদের ছেড়ে দিয়ে এখানে কেউ আসে, হ্যাঁ ওই সব ছেড়ে দিয়ে এখানে কেউ কথা শুনতে আসে,
মানে তোমাদের উপরে ওই গোবিন্দ ভূতটি তোমাদের উপর লেগে গেছে নিতাই গৌর প্রেমানন্দে। আর এই ভূতটাদের না ছাড়ে, বুঝতে পারছেন তো? আমি ঠাকুরকে প্রার্থনা করি ভূতটা সবসময় তোমার উপরে যাতে লেগে থাকে, যদি লেগে থাকে না তখন কি হবে আমাদের জীবন দিয়ে আমাদের ধন্য হয়ে যাবে। এই জন্য এখানে শ্রী সুখদেব গোস্বামী বলছেন যদ্যপি এই ভাগবত ভক্তি রস কে সবাই পান করেছে কিন্তু সর্বশ্রেষ্ঠ রূপে কে পান করেছে, তাহলে ব্রজ গোপীরা যে ভাবে পান করেছে এই রসটা এরকম ভাবে কেউ পান করে নাই, এইটাই হলো ভাগবতের ফল। এই জন্য আমরা এখানে ভাগবত রূপী কল্প বৃক্ষ নিচে যে বসে আছে মানে কি ওই কল্প বৃক্ষকে যা চাইবে সেটা দিবে, অতএব তিনি আমরা কি চাই তার চরণে এই ব্রজ গোপীরা যেভাবে ভজন করেছে যাতে তাদের একটু ছিটা ফোটা যদি আমাদের জীবনে লেগে যায় না তখন কি হবে আমাদের জীবন ধন্য ধন্য হয়ে যাবে। গীতায় গৌর ব্রহ্মানন্দে। এই জন্য আমাদের আমাদের প্রভু আজকে গোবিন্দ জন্ম নিবে, মাগি দিত গোবিন্দ আমাদের আজকে জন্ম নিবে। শেষে আমরা গোবিন্দ কিভাবে জন্ম নিল, তিনি হলেন অজন্মা, গোবিন্দ কেউ হলো অজন্মা যার জন্ম নেই। এই জন্য কৃষ্ণ গীতাতে বলছেন হে অর্জুন অজ্যোপি সন্ন অভয়াত্মা ভূতানাপি ঈশ্বর অপি সন প্রকৃতি সমধিষ্ঠায় সম্ভবামি আত্মময়া। হে কৃষ্ণ অর্জুন আমার জন্ম নেই, আমি হলাম অজন্মা, কিন্তু আমি অজন্মা হয়ে ও জন্ম নেই। বলে কেন তিনি অজন্মা হয়ে কেন জন্ম নিয়েন, বলে অনুগ্রহায় ভক্তানাম, ভক্তদের উপর আমি কৃপা করার জন্য জন্ম গ্রহণ করি। আর গোবিন্দ যদি জন্ম না নি তো আজকে এখানে আমরা বসে যে গোবিন্দের কথা শুনছি কৃষ্ণ কিভাবে জন্ম নিবে, হ্যাঁ গোকুলিতে মা যশোদার তিনি গোপাল হয়ে কি করে জন্ম নিবে, তবে আমার কি তার কথা শুনতাম, শুনতাম না, বসে সারা দুনিয়ার কথা, হ্যাঁ ওর শাশুড়ির সঙ্গে বউ মারি ঝগড়া হয়েছে তার বাড়িতে ছেলে মেয়েদের পড়ে না আর সারা দুনিয়ার কথা বলতাম, আমাদের উদ্ধার কি করত। এই জন্য বলছে অনুগ্রহায়া আমি ভক্তদের উপরে কৃপা করার জন্যই আমি জন্ম গ্রহণ করি। এই জন্য গোবিন্দ কি করে জন্ম নিল আমি শোনাবো, প্রভু একটু আপনাদের কথা শোনাবে কি করে জীবন প্রিয় ভজন করতে পারি ভক্তি করতে পারি। আর ইনি এই কথা শোনাবেন, দেখুন আমাদের যে মায়েরা বাবারা আগে থেকে যারা আছে এখন আপনাদের মধ্যে স্বাভাবিক রূপে ভক্তির সংস্কারটি আছে, কিন্তু এখন যে নূতন নূতন যে ছেলে মেয়েগুলো আসছে না এখন তারা ধীরে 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 বিদেশি সংস্কৃতিতে তারা আকর্ষিত হয়ে এখানে ভক্তি ভক্তি করতে যায় না, হ্যাঁ তারা ভক্তি ভক্তি করতে যায় না। আমাদের প্রভুর ইচ্ছা আছে আপনাদের ছেলে মেয়েরা কিভাবে ভজন করবে ভক্তি করবে, কেন ভগবান নৃসিংহদেব নিজেই বলছেন যদি বাহির একটা ছেলে মেয়ে ভজন করে, একটা ছেলে মেয়ে যদি ভজন করে তার কি ফল, নৃসিংহদেব নিজেই বলছে যখন তিনি হিরণ্যকশিপুকে বধ করেছে, বধ করার পর তিনি বলছেন বর চাও, প্রহ্লাদ মহারাজ বলছেন আমার বাবাকে উদ্ধার করে দাও, আমার বাবা খুব দুষ্ট ছিল, তখন নৃসিংহদেব নিজেই বলছেন বলে কুলম পবিত্রম, বলে তোমার বাবার কথা কেন বলছো, তোমার তো একুশ পুরুষ উদ্ধার হয়ে গেছে, একুশ পুরুষ তোমার উদ্ধার হয়ে গেছে, বলে কুলম পবিত্রম ত্রিসপ্ত ভি পিতা পুত, মানে তিন সাত মানে একুশ পুরুষ উদ্ধার হয়ে গেছে, জননী কৃতার্থা যে মা যে পিতা জন্ম দিয়েছে বাচ্চাটাকে তাদের জীবনও ধন্য হয়ে গিয়েছে, হ্যাঁ নৃত্যন্তে স্বর্গে পিতরি পিতরে সাম, যারা আগে সব মরে গিয়েছে, হ্যাঁ আগে যারা চলে গিয়েছে, একটা আছে পিতৃদোষ, শুনেছ পিতৃদোষ, পিতৃদোষ অর্থ হলো যদি তোমাদের পূর্বপুরুষরা আগে যারা চলে গিয়েছে ওরা যদি সুখে না থাকে না তোমার বাড়িতে যত টাকা পয়সা থাকুক না কেন দেখবে বাড়িতে কখনো শান্তি সুখ পাওয়া যাবে, শান্তিতে তোমরা থাকতে পারবে না, যত টাকা পয়সা হবে না কেন আমাদের পিতৃপুরুষরা এখন অশান্তি দুঃখ ভোগ করছে, কিন্তু তাদের উদ্ধার কি করে হবে, নৃসিংহদেব নিজে বলছে বলে নৃত্যন্তে স্বর্গে পিতরি পিতরে সাম, যখন বাড়িতে একটি ছেলে বৈষ্ণব হয়ে যাচ্ছে তারা নৃত্যন্তে স্বর্গে তারা স্বর্গে নাচতে আরম্ভ করে দিয়ে, এবার আমাদের আর কি কোন চিন্তা নেই বাড়িতে আমাদের একটি ছেলে বৈষ্ণব হয়েছে, বলা হয় তুলসী মালা তিলক ধারণ করে হরিনাম করছে। এই জন্য শাস্ত্রের পুরাণটা কথা আসছে একটা কি হয়েছে জমপুরিতে একটা ব্যক্তিকে পাপ কর্ম করে গিয়েছে ওর গলা ধরে না পায়খানা পরিশ্রম তাকে বারম্বার ডুবাছে, বারম্বার ডুবাছে, যখন ডুবাছে ওই লোকটি বারম্বার হা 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 করে হাসছে জোর জোর করে, বলে এই তোমাকে পায়খানা পরিশ্রম ডুবাছে তো হাসছে কেন, বলে যা কিছু করো আজকে করো কাল থেকে করতে পারবে না,
বলে কে না বলে কালকে আমাদের পরিবারের একটা ছেলে বৈষ্ণব হবে, একজন ব্যক্তি ভক্ত হবে, বলাই তুলসী মালা তিলক ধারণ করে হরি নাম করবে, একজন যা করবে আজ করে দাও, কালকে তুমি আমার শরীরে আঙ্গুল আঙ্গুলটাও দিতে পারবে না। এই জন্য নিশ্চিন্ত নিজে বলছেন নৃত্যন্তে স্বর্গে পিতরি পিতরে সাম, যারা পূর্বজ আছে তারা নাস্তে আরম্ভ করে দিয়ে আমাদের কত ভাগ্য, আমাদের বংশের একটা ছেলে ভগবানের ভজন করছে, হরিনাম তিলক ধারণ করছে, গলায় তুলসী মালা ধারণ করে আছে, বলছে বসুন্ধরা বসতিষ্ঠ ধন্যা, যে পৃথিবী উপরে ওই সন্তানটি জন্ম গ্রহণ করে, বসুন্ধরা পৃথিবী মানে ওই পৃথিবীটাও ধন্য হয়ে যায় যে বাড়িতে একজন বৈষ্ণব হয়, বৈষ্ণব হতে হবে, বৈষ্ণব ছাড়া কল্যাণ হবে না, বুঝতে পারছেন তো, বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত হয়ে গলাতে তুলসী মালা তিলক ধারণ করতে হবে, অন্য কোথায় দীক্ষা মন্ত্র নিলে যাবে কল্যাণ নেই, শাস্ত্র বলছে তাদের কল্যাণ হবে না, বৈষ্ণব ধর্মকে গ্রহণ করতে হবে, শুদ্ধ সদাচার হয়ে গোবিন্দের ভজন করতে হবে। এই জন্য আমাদের প্রভু এই সম্বন্ধে কিছু আপনাদের বলবে, হরিনাম সংকীর্তন কি জয়, কবি শ্রীল গুরু মহারাজ কি জয়, সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অজ্ঞান্তি মিরন্দস্য জ্ঞানঞ্জন শ্লোকা চক্ষুরং মিলিতম জেন তস্মৈ শ্রী গুরবে নমঃ, নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত শ্রীধর গোস্বামীতি নামিনে। জয় পতিত পবন শ্রীল গুরু মহারাজ কি জয়, সমস্ত গুরু ভক্তবৃন্দ কি জয়। তো এক গ্রামে দুইজন ব্রাহ্মণ পত্নী ছিলেন, তো তারা খুব সদাচারী ছিলেন, প্রত্যহ উঠতে ভগবানের আরতি কীর্তন জপ করতেন আর ব্রাহ্মণ ত্রিসন্ধ্যা গায়ত্রী করতেন, কিন্তু এই বৈষ্ণব কি ভক্ত কি দীক্ষা কি এইসব বিষয়ে কোনো পারদর্শী ছিল না বা জ্ঞান ছিল না, সকাম কর্মে বিশ্বাসী ছিলেন, ব্রাহ্মণ ভক্ত ব্রাহ্মণ ব্রাহ্মণী, আর ব্রাহ্মণ যা করত ব্রাহ্মণী তার পথির অনুগমন করতেন। তো এর ফলে কি হচ্ছে, শাস্ত্রে বর্ণনা করা আছে যদি কেউ তার পথির অক্ষর করবার পথির অনুগামী হয় সেই পথির যত পূর্ণ ফল আছে পত্নী প্রাপ্ত হয়, তো এর ফলে কি হয় মৃত্যুর পর তাদের পিতৃলোক প্রাপ্ত হয়, কিন্তু সেই ব্রাহ্মণী ছিলেন অত্যন্ত সদাচারী আর ব্রাহ্মণ ছিল খুব সদাচার ত্রিকল সন্ধ্যাদর্শী, কিন্তু তিনি বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত হননি। তো দেখলেন নারদমুনি যখন এদের এই রকম পরিস্থিতি দেখলেন তার মনে দয়ার উদয় হলো, তিনি কি করলেন দেখলেন এই ব্রাহ্মণ ব্রাহ্মণী এত সদাচার কিন্তু এদের যে লক্ষ্য এইটুকু সীমিত থাকে পিতৃলোক পর্যন্ত, তো পিতৃলোক পর্যন্ত হচ্ছে আমাদের চেয়ে একটাই পোস্ত স্টপ উপরে, আমাদের এখানে 15 দিন পিতৃলোকের একদিন, তো পিতৃলোকের একদিন মানে বুঝতে পারছেন আমাদের এখানে যদি 15 দিন হয় পিতৃলোকের একদিন মানে এতটা আয়ু ওখানে বেশি, ওখানে সুখছন্দ বেশি, কিন্তু নারদমণি কি করতেন নারদমণি চেয়েছিলেন যে ওরা অমর হয়ে যাক, ওরা ভগবত ভক্ত প্রাপ্য হোক, নারদমণি দিয়েছিলেন দয়ালু চিত্ত এবং তিনি চাইতেন জগতে যে সমস্ত জীব আছেন তারা ভগবানের কৃপা প্রাপ্ত হোক, ওই জন্য ওনার মনে দয়ার উদয় হলো। তো একদিন ব্রাহ্মণ যখন গৃহে ছিলেন না নারদমণি এসে উপস্থিত হলেন, এসে তিনি বললেন আস্তে আস্তে শুরু করলেন নারায়ণ নারায়ণ বলে বলে গৃহের মধ্যে উপস্থিত হলেন, ব্রাহ্মণী দেখলেন সাধু বাবা আসছেন, তো ব্রাহ্মণী সেই সম্বন্ধে অভিজ্ঞতা ছিল না যে ইনি হচ্ছেন নারদমণি আর ইনি হচ্ছেন মহান ভক্ত ভগবানের, এই সম্পর্কে তার কোনো জ্ঞান ছিল না। তো যখন এসছেন তো স্বামীর দেয়া সংস্কার অনুযায়ী কি করলেন তিনি সেই নারদমণিকে চরণ ধোয়ন করলেন এবং উত্তম বস্তু ভোগ্য বস্তু নিয়ে নারদমণিকে সেবা করলেন, নারদমণি উত্তম রূপ খেলেন ও খাওয়ার পরে বসলেন, কি হয় খাওয়ার পরে কি হয় তৎকালীন সময়ে ওই হরতি কি বা মুখশুদ্ধির জন্য আমলকি দেখা হতো, তো সুন্দর আসন করেছে বসিয়ে দিয়েছেন, নারদমণি বলছেন এবার বসছেন, নারদমণি আগে থেকে জানতেন যে ওনার গলায় কোনো তুলসীর মালা নেই এবং তিনি বৈষ্ণব শিক্ষায় দীক্ষিত ও নন,
এটা জানতেন তিনি আগে থেকে। তার সত্ত্বেও তাকে কৃপা করার জন্য তার গৃহে ভোজন করলেন, এবং যখন ভোজন করার পর বসে আছে এবং দেখলেন তার গলায়, বলছে তোমার গলায় কণ্ঠি দেখছি না, কণ্ঠি কি হলো? বলে ব্রাহ্মণী বলছে কণ্ঠি কি, কণ্ঠি জানি না তো। বলে বলছে তুলসীর মালা তোমার গলায় নেই কেন? তো বলছে কণ্ঠি কি আমি জানি না তো, আমার গলায় মঙ্গলসূত্র আছে, কণ্ঠি কি জানি না। বলছে তিলকও নেই। বলে এই তো আমি জানি না। বলে তুমি দীক্ষা গ্রহণ করেছো? বলে দীক্ষা কি তাও জানি না। তো তখন বলছে হায় ভগবান, এত জিনিস যে তপস্যা করেছি সব নষ্ট হয়ে গেল। তো তখন কি করলেন তিনি, সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে ভ্রমণ করতে শুরু করলেন, বমি করে বের করে দিল। সেটা দেখে ব্রাহ্মণী ভয় পেয়ে গেল, একজন সাধুকে এত কষ্ট করে প্রসাদ পেতে দিলাম, আর তিনি আমার সামনে প্রসাদ পেয়েও এরকম নষ্ট করে ফেলে দিল, বমি করে দিল। তো তিনি হাত জোর করে ক্ষমা ভিক্ষা দেন, কি হলো আপনি কেন এমন কাজ করলেন? বলছেন যারা ব্রাহ্মণ বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত হয়নি তাদের হাত থেকে যদি প্রসাদ গ্রহণ করা হয় তো কি হয়, জন্মে জন্মের থেকে পুণ্য সঙ্গে সঙ্গে ক্ষয় হয়ে যায়। এটা বললেন। বলে তাহলে আমার কি উপায় হবে? বলছে তুমি যদি বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত হও এবং সৎ আচার শুরু করো তাহলে এর থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় হবে, এবং আমি যখন ইচ্ছা হবে তোমার থেকে প্রসাদ পেতে পারো। তো বলে তাহলে আমি এক্ষুনি করবো, কি করতে হবে? বলে কিছুই নাই, স্নান করবে, বলে একটা গ্রন্থি মালা দেবে, আর আমি তোমাকে একটা মন্ত্র দেবো জাপ করবে। বলে কি মন্ত্র? বলে হরে কৃষ্ণ মহামন্ত্র দিব্য নাম। বলে এই ব্যাপার, এ তো আমি সবসময় করবো, বলুন। তো ব্রাহ্মণী এলেন, তাকে কি করলেন, গঙ্গা স্নান করে এলেন, আলমণি তাকে বৈষ্ণব দেখায় দীক্ষা দিলেন, কণ্ঠী মালা দিলেন, তিলক করে দিলেন, এবং ভগবানের প্রদত্ত নাম মহামন্ত্র তাকে প্রদান করলেন। তো তখন যেই প্রদান করলেন তখন কি করলেন, বললেন আর কি করতে হবে? ব্রাহ্মণী জিজ্ঞেস করছে কি কি নিয়ম পালন করতে হবে, যেহেতু তারা বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত হয়নি, এবং বৈষ্ণব দীক্ষায় যতদিন না দীক্ষিত হয় ভগবানের প্রাপ্তি সম্ভব নয়। আমরা বিভিন্ন কাহিনী থেকে জানতে পেরেছি, ধ্রুব মহারাজের কাহিনী দেখুন, প্রহ্লাদ মহারাজের কাহিনী দেখুন, ধ্রুব মা যতদিন না পর্যন্ত গুরুদেব থেকে সদ্গুরুদেব থেকে আশ্রিত হচ্ছেন ততদিন ভগবান তাকে কৃপা করেননি। তো সেই কৃপা লাভ করার জন্য স্বয়ং নারদ মুনি যেয়েছে অনেক সত্য, মানে তাদের তো জানা ছিল না যে দীক্ষা কি জিনিস, সেটাকে জানানোর জন্য এইরকম ব্যবস্থা করলেন। তো কি করলেন, তাকে দীক্ষা দিলেন। বলে কি নিয়ম পালন করতে হবে? বলে কিছু নয়, যারা এই বিষয়ে দীক্ষা সম্বন্ধে অবগত নয়, যারা দীক্ষা নেয়নি তাদের থেকে একটু দূরে থাকবে, তাদের ছোঁয়া বা তাদের দুর্বোধ্য বস্তু তুমি গ্রহণ করবে না। তো ঠিক আছে। তো যখন এই বলে বলছে তাহলে আমার গুরুদেব, তাহলে আমি আপনার সঙ্গে কখন দেখা হবে? বলে যখন তুমি খুব শুদ্ধ চিত্তে আমাকে মন দিয়ে ডাকবে আমি এসে উপস্থিত হব তোমাদের সামনে। তো কি করলেন, যখন মানুষগুনি চলে গেলেন তার স্বামী এসে ঘরে উপস্থিত হয়েছে। তো ব্রাহ্মণী ছিলেন পতিপরায়ণা, পতিকে খুব নিষ্ঠার সঙ্গে সেবা পুজো করতেন। ব্রাহ্মণ যখন গৃহে এলেন ব্রাহ্মণী কি করতেন, আগে সেই ব্রাহ্মণকে চরণ ধোয়াত করতেন, এবং চরণ ধোয়ার পর তাকে সেই হাত ফুত মোছার জন্য একটু গামছা বা কাপড় প্রদান করতেন, এরপর তাকে বসার জন্য সুন্দর আসন দিতেন এবং ভোজ্য বস্তু প্রদান করতেন। তো সেইভাবে আগে আগে সময় করতো দীক্ষা না আগে পর্যন্ত। এইবার যখন ব্রাহ্মণ এসছে, ওরে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। বলছে কি হয়েছে? বলে ওইখানে দাঁড়াও, দুধ থেকে জলছে। বলে এইখানে দাঁড়াও, দাঁড়িয়ে দুধ থেকে জল দিচ্ছে, পায়ে দুধ থেকে জল দিচ্ছে। বলে কেন দুধ থেকে জল দিচ্ছে কেন? বলে ঠিক আছে, চুপচাপ আছে। তারপর কি করছে, যে কাপড়টা দিচ্ছে একটু ছুঁড়ে দিল, মানে ছুঁচ্ছে না, ছুঁড়ে দিল বসার জায়গাটা দিয়ে দুধ থেকে। বলছে তুমি আজ থেকে এইখানে থাকবে, আর এখান থেকে দূর দূর থেকে তোমাকে আমি দেবো। তো দেখলেন ব্রাহ্মণ, দেখলেন যে পতিপরায়ণা স্ত্রী হঠাৎ এইরকম আমার সঙ্গে ব্যবহার করছে কেন? বলছে আজ তুমি এরকম অন্যরকম ব্যবহার করছে কেন? বলে তোমার গলায় কণ্ঠি নেই, আর তোমার গলায় তিলক নেই, আমার গুরুদেব বলেছে যাদের গলায় এগুলো নেই তার থেকে দূরে দূরে থাকবে, তো সেই জন্য গুরুদেবের আজ্ঞা পালন করছি। তখন বলছে হায় হায়, আমরা ত্রিকলদর্শী ব্রাহ্মণ, আমার বন্ধী কার কোন চক্রে পড়ে গেল, এ আমার সাথে ব্যবহার করতে শুরু করলো। তো কি করলো, চিন্তা না করলো, এ আমার প্রতি অনুরাগ, একে বেশি চটানো যাবে না, দেখি ব্যাপারটা কি হয়েছে। তখন কি করলেন, উনি বললেন কোথা থেকে এসব কিছু করেছ? বলে আমার গুরুদেব এসেছিলেন, আমার প্রসাদ দিয়েছিলাম কিন্তু তিনি খায়নি, কেন, আমার গলায় কণ্ঠি ছিল না বলে আর তিলক ছিল না বলে। তো তখন কি করলেন তিনি, বলছে এই জন্য গুরুদেব খায়নি, সে কোথায় করো গুরুদেব, এ কিসের নিয়ম? বলছে এটা আমার গুরুদেব প্রদত্তের নিয়ম, গুরুদেব বলেছে, গুরুদেব এত আমার বলছেন এমন মহাত্মা, তিনি জানো এখান থেকে এলো সঙ্গে সঙ্গে কোথায় চলে গেল, বলে বিশাল মহাত্মা। বলে তাই নাকি? বলে হ্যাঁ, ওই ডাকো দেখি আমিও গুরুদেব দীক্ষা নেবো। তো তখন কি করলেন, যখন গুরুদেবকে সেই মাতাজি ব্রাহ্মণী খুব হৃদয় শুদ্ধ চিত্তে স্মরণ করতে শুরু করলেন, নারদমণি কৃপামায় তিনি দূর থেকে সব দেখছিলেন লীলাগুলো, তিনি কি করলেন সঙ্গে সঙ্গে প্রকট হয়ে গেলেন।
প্রকট হওয়ার সঙ্গে সঙ্গে কি করলেন? সেই ব্রাহ্মণ বলল, যেই প্রকট হয়ে গেল ব্রাহ্মণের অবগত ছিল না, ইয়ে ইনি নারদমুনি বা এর মহিমা সম্পর্কে তিনি তখন জানতেন না, তো প্রণাম করলেন আর মনে মনে ভাবলেন নিশ্চয়ই ইনি মহাত্মা, নাহলে চিন্তা করার সঙ্গে সঙ্গে প্রকট হয়ে গেল। তো কি করলেন? বলছেন আমরা স্বামী স্ত্রী খুব মিলেমিশে জীবনযাপন করতাম, তা আপনি যখন দীক্ষা দিয়েছেন দেখছেন আমাদের দুজনের মধ্যে ডিস্টেন্স তৈরি হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, তো আমি চাই আপনার চরণে আশ্রিত হয়ে বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত হতে। তো বলছে ঠিক আছে, তাহলে তুমি যদি চাও তো তুমি স্নান করে আসো, দীক্ষা দেওয়া হবে তোমাকে। তো স্নান করতে গিয়েছে, তো স্নান করতে যাওয়ার সময় কি করছে, তিনি ব্রাহ্মণ এমনি সকালবেলা করে স্নান করে আর সব ব্রাহ্মণ একসাথে স্নান করে, ওই দিন যেই স্নান করতে গেছে নটার দিকে আবার স্নান করতে গিয়েছে, তো যেই স্নান করতে গিয়েছে আর সব ব্রাহ্মণ বলছে আরে ভাই তুমি তো সকালে স্নান করলে ফের স্নান করতে আসছো কেন? বলছে আজ আমার দীক্ষা হবে, গুরুদেব আসবে আমাকে দীক্ষা দেবে। তাহলে গুরুদেব এসে দীক্ষা দেবে মানে এখন তো পিতৃপক্ষ চলছে, তুমি ত্রিকালোক ব্রাহ্মণ ত্রিসন্ধ্যা গায়ত্রী কর, আবার তুমি কিসের দীক্ষা নেবে? বলছেন হ্যাঁ আমার গুরুদেব বলছেন যে বিষ্ণু দীক্ষায় দীক্ষিত যদি না হয় তাহলে আমাদের উদ্যোগতি প্রাপ্তি হবে না, তো সেই জন্য নব। ব্রাহ্মণ বলছে বলে এই কোন খেয়াল করে পড়ে গেল, তো চিন্তা মন হঠাৎ করে মাথায় এলো, বলে এখন তো পিতৃপক্ষ চলছে এখন নিও না, এখন নিলে তোমাদের ক্ষতি হবে, তো পিতৃপক্ষ চলে গেলে তখন নেবে। তো এই যখন যতক্ষণ সাধু দর্শন ছিল স্ত্রীর সঙ্গে ছিলেন মনে একটা শুদ্ধ চেতনা ছিল, আর যখন অসৎ ব্যক্তি বলে না সঙ্গ হলে আমাদের বিভ্রম হয়, ওই যখন ওইসব ব্রাহ্মণ যাদের মাথায় এইসব ঢোকাচ্ছে তখন কি করলেন? বলে ঠিক বলেছো তোমরা, পিতৃপক্ষ যাক তারপর দীক্ষা। এসে ফিরে এলেন, এসে বলছেন হে গুরুদেব আমি পিতৃপক্ষটা যাক তারপর দীক্ষা নেব। বললেন কি করলেন? পিতৃপক্ষ যাক বলে তিনি দীক্ষা নিলেন না। তখন নারদমুনি বলছে ঠিক আছে তোমার যদি এই ইচ্ছা হয় তাহলে পরে আমি তুমি আমি আসি পরে তোমাকে দীক্ষা দেবো, স্মরণ করবে যখন আমি আসবো তখন দেবো। বলছে কিন্তু ডিস্টেন্স বজায় থাকবে। বলছে ঠিক আছে কি হবে। কিন্তু এইরকম দিন দিন ধীরে কতদিন চলে গেল, তার মনে নানা রকম চিন্তা ভাবনা হতে শুরু করলো, দীক্ষা করতে নেবে আমাদের ত্রিকলোক ব্রাহ্মণ আমাদের আবার কি দীক্ষা, এইরকম নানা রকম চিন্তা করতে গেলাম থাকে কিন্তু দীক্ষা আছে নিল না। এই নেয়া নেওয়ার জন্য কি হলো, এক সময় তার মৃত্যু হলো, এবং মৃত্যু হওয়ার পরে কি হলো, সে পশুজনী প্রাপ্তি হলো। আর ওই ব্রাহ্মণী যেহেতু দীক্ষা নিয়েছিলেন সদাচারী ছিলেন, তিনি কি করলেন, বিদর্ভ দেশের রাজকুমারী, বিদর্ভ দেশের কন্যা, বিদর্ভ দেশের কন্যা হয়ে জন্মগ্রহণ করলেন। তো বিদর্ভ দেশের রাজকন্যা হয়ে জন্মগ্রহণ করলেন, যেহেতু তিনি সংস্কারী ছিলেন এবং পতিপরায়ণী ছিলেন সেই জন্য কি হলো, তার সৌন্দর্য অধিক সম্পূর্ণ দেখতে সুন্দর হলো, আর সে কি করলেন ধীরে ধীরে বড় হতে থাকলেন। আর ওই যে ব্রাহ্মণ সে কি করলো, সেই বিদর্ভ দেশের, সেই বিদর্ভ দেশের একজন হাতিকে জন্মগ্রহণ করলো, সে ধস্তি রাজ্যসভায় কি করলো, রাজসভা যখন রাজা মন্ত্রী দিয়ে সলাপালোচনা করতেন হাতিটাকে শো করানোর জন্য রাখে না রাজ্যসভায়, তো কি করতেন ঠিক গেটের সামনে ওকে দাঁড় করিয়ে রাখতো। তো রাজ কি হতো, এক সময় কন্যা বড় হতে শুরু করলো সেই মেয়েটা, সেই ব্রাহ্মণী পরের জন্মে কি হলো বড় হতে শুরু করলো, তো কি করলো এত সুন্দরী এতই ধর্মপরায়ণ ছিলেন ওর যোগ্য সম্পূর্ণ কোন রাজপুরুষকে দেখার জন্য কি করলেন, রাজা কি করলেন স্বয়ম্বর সভার আয়োজন করলেন, এবং স্বয়ম্বর সভায় সবাইকে বসিয়েছেন, সবাইয়ের গলায় এবং সেই কন্যার হাতে একটা পদ্মের মালা দিলেন, আর সেই পদ্মের মালা নিয়ে কি করলেন রাজকন্যা খুঁজতে শুরু করছেন যোগ্যপতি কে আছে। খুঁজতে খুঁজতে তিনি জানতেন যেহেতু তিনি ধর্মপরায়ণ পতিপরায়ণ ছিলেন এবং স্বয়ং নারায়ণমূলী দ্বারা কর্তৃক দীক্ষিত প্রাপ্ত হয়েছিলেন বলে পূর্বজন্মের স্মৃতি তার মনে ছিল, এবং দূরে থাকা যে হাতি তার পূর্বজন্মের পতি যে স্বামী এটা ওর মনে ছিল, এই কিন্তু এটা প্রকাশ করেনি কেন, তার কারণ হচ্ছে তিনি চাইছিলেন যে ঠিক সময় যোগ্য সময় যখন উপস্থিত হবে সেই সময় আমি সেই মালা প্রদান করব। তো সেই সময় উপস্থিত হলেন এবং ধীরে ধীরে মালা নিয়ে গেটের বাইরে হতে শুরু করলেন, বাইরে যে হাতি ছিল হাতিটাকে গলায় পরিয়ে দিলেন, আর যেহেতু ওই স্পর্শ হওয়া সেই রমণীর মানে সেই ব্রাহ্মণের স্পর্শ হওয়া যে মালা হাতির গলায় যেই দিল হাতিটি হলো পূর্বজন্মের স্মৃতি জাগরিত হলো। তো স্মৃতি জাগরিত হওয়ার ফলে কি করলো সমস্ত রাজারা সব হাসাহাসি শুরু করলো এবং নানা রকম কথা বললো, এত সুন্দরী এত বিচক্ষণ নাকি শুনেছি সামান্য পশুর গলাতে মালা দিল আমরা এত রাজা থাকতে, সবাই কথা বললো। তখন রাজা বিদর্ভকে এসে বলছে তুমি এমন কাজ কেন করলে? তখন সেই কন্যাটা বললেন যে পূর্বজন্মে আমি ব্রাহ্মণী ছিলাম আর এই হাতি আমার পূর্বজন্মের স্বামী ছিল, তো এই বলছি ইয়ে তাহলে এই পশুজনী প্রাপ্তি কেন হলো, পশুজনী প্রাপ্তি কেন হলো? তো বলছেন এই পশুজনী প্রাপ্ত হয়েছে এই কারণেই
শাস্ত্রে বর্ণনা করা আছে, কি বলছে না, ভগবান শিব মাতা পার্বতীকে বলছেন, বলছেন অধিকশিদেশে বামারু কৃতাম সর্বম নিরর্থকম পশু জনি বাবনতি দীক্ষা ইন মৃত নারা। বলছেন যে মানুষ মনুষ্য জন্ম পেয়ে সদ্গুরু দ্বারা আশ্রিত না হয়ে ভগবানের ভজনা না করে, সে এই জন্মে যা কিছু করে সমস্ত কিছু নিরর্থক হয়ে যায়। আর নিরর্থক হওয়ার জন্য কি হচ্ছে, দীক্ষা না নিয়ে যে মৃত্যুবরণ করে তাকে পশুজনী প্রাপ্তি হতেই হবেই হবে। এটা কি বলছে স্বয়ং ভগবান শিব, কোথায় বলছেন, স্কন্দ পুরাণে বলছেন। কাকে বলছেন, মাতা পার্বতীকে বলছেন। স্বয়ং শিব যখন বলছেন মাতা পার্বতীকে এইরকম ধরনের দীক্ষা ব্যতিরেকে জীবনযাপন যদি যে করে তাহলে তার পশুজনী পেতেই হবে। তো তখন কি করলো, যখন এই কথা যখন শুনলো তখন কি করলো, সেই হাতির চোখ দিয়ে জল পড়তে শুরু করলো, কাঁদতে শুরু করলেন। আর একটা সংকট মানে একটা ওখানে কি গোলমাল পরিস্থিতি শুরু হয়ে গেল, যেহেতু রাজকন্যা হয়েও এরকম খারাপ কাজ করেছে বা এরকম একটা খারাপ কাজ করেছে দেখে ওই রাজসভা একটা গোলমাল শুরু হয়ে গেল। তখন কি করলেন সেই রাজকন্যা কি করলেন, তার গুরুদেবকে স্মরণ করলেন নারদমুনিকে। নারদমুনি এলেন, নারদমুনি এসে বললেন পূর্বজন্মের শিষ্য কথা, বলে হ্যাঁ এ ব্রাহ্মণ ছিলেন, এ ব্রাহ্মণই ছিলেন, আর এরা এর অপকর্মের জন্য এ পশুজনী প্রাপ্ত হয়েছে। তার কারণ শাস্ত্রে বর্ণনা করা আছে, যেহেতু অধিষ্ঠিত অবস্থায় ছিলেন তিনি, সদাচরণ করেছেন সবকিছু, কিন্তু বৈষ্ণব দীক্ষায় বা গুরু প্রদত্ত মন্ত্রে দীক্ষিত হননি, এর ফলে একে পশুজনী পেতে হয়েছে। তো এই কথা শুনে সেই হাতি কাঁদতে শুরু করলেন। আর তখন নারদমুনিকে বললেন, তুমি কি আর বেশি দিন সময় নেবে, আর কতদিন সময় নেবে, পিতৃপক্ষ কবে চলে গেছে, তুমি বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত হওনি, এর জন্য তুমি পশু প্রাপ্ত হয়েছে পশুজন। তো যেহেতু তিনি নিজে নিজে যে শোক অনুভূতি করেছেন এবং অনুভব করেছেন যে আমি কত ভুল না করেছি, সঙ্গে সঙ্গে কি করলেন নারদমুনি তার মাথায় যে হাতির মাথায় হস্তক্ষেপ করলেন এবং নিজের দিব্য প্রভাবে কি করলেন, তাকে আবার মনুষ্য শরীর প্রাপ্ত করালেন, যুবক শরীর, এবং নারদমুনি তারা আবার সে দীক্ষিত হলো এবং দুই স্বামী স্ত্রী যখন দীক্ষা প্রাপ্ত হলেন ভগবত ভজন করলেন, ভগবত ফিরে গেলেন। তো এটার বলার বিষয় উচিত হচ্ছে এটাই, যখন শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে এটা কোন তাবিজ দিয়ে মাদ্রি দিয়ে সবাইকে ভুলি ভালে দীক্ষা গ্রহণ করার ব্যাপারটা আমি বলছি না, আমাদের কথা হচ্ছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে শাস্ত্রে যে কথাটা আমরা সবসময় বই পড়তে বা সময় পড়তে সুযোগ পাই না, যেহেতু সাধুরা তারা শাস্ত্রের কথা আলোচনা করেন এবং কি করেন, শাস্ত্রে যে কথাগুলো বলা হয়েছে যার ফলে আমাদের জীবনের ঊর্ধ্বগতি প্রাপ্তি হয়, সাধু গুরু মহারাজ যারা আছেন তাদের বারবার আমাদেরকে এই কথা বলি, আমাদেরকে সজাগ করাচ্ছেন, দেখুন আমরা কোন পথে যাচ্ছি, আমাদের কি করা উচিত। শাস্ত্রের কথা যদি না আমরা শুনে জীবনযাপন করি তার ফল এই হবে, আর যদি শাস্ত্রের কথা মেনে চলি তাহলে তার ফল এই হবে। তো গুরুবর্গদের কাজ হচ্ছে এটাই, না পয়সা ইনকাম করা না পাকা বাড়ি করা। সাধু সমাজ আছে কি হচ্ছে, এরা কি সংসার বাড়াচ্ছে, এদের কি আলাদা পরিবার আছে, পাচ্ছে না। তো আমরা মনে করছি বয়স হয়ে গেলে হরিনাম করবো, দীক্ষা নেব, বয়স হয়ে গেলে কেউ গ্যারান্টি দিতে পারবেন যে আমি 100 বছর বাঁচবো, 60 বছর বাঁচবো, কেউ গ্যারান্টি দিতে পারবেন যে একটু বুড়ো হয়ে গেলে হরিনাম করবো, বয়স হয়ে গেলে কেউ গ্যারান্টি দিতে পারবেন আপনারা। করোনাটা চোখের সামনে দেখিয়েছে ভগবান, 24 কি 25 কি 16 আর কি 80 বছর সবাই মরতে হচ্ছে। এমন স্ত্রী বলছে আমরা ভাবছি আমার ছেলে, আমার ছেলে, আমার মা কত কত কি বলছে বন্ডিং, কত কত কি বলো, কত মায়া, মায়ের করোনা রোগ হয়েছে, মা ছেলে কি করছে বাইরে থেকে, সে আর ঘরে ঢুকছে না, ছেলে মা বলছে কেন ঘরে ঢুকছে না, ওর যদি করোনা হয়ে যায়, দেখছেন তো সচক্ষে দেখছেন আপনারা, এটা কোনো ভুলভাল গল্প বলছে না, টিভিতে দেখেছেন না সবাই, করোনা হয়েছে মায়ের ছেলে ভাত তো ঘরে ঢুকছে না, কেন ঢুকছে না, ওর যদি করোনা হয়ে যায়, ও অফিসার ঘরে তো ভালো চাকরি করে, কেন ঢুকছে না, ওর যদি করোনা হয়ে যায়, আর ওরও স্ত্রী পুত্র আছে, ওর যদি করোনা হয় ওর কিছু হলো স্ত্রী পুত্র গুলো ক্ষতি হবে, সব দিকে বন্ডিং আছে। তো ভাবছি না মরে যাওয়ার সময় সবাই আমরা একা, ভাবছি একটু বয়স হলে হরিনাম করবো, কখন যে মরে যাবো জানি না, কিন্তু কি করা উচিত আমরা জানি না, সবাই বলছে হরিনাম করতে হয় করতে হয়, এত হরিনাম হচ্ছে চলতে দেখি, কেন হরিনাম করতে হয় তা জানি না, হরিনাম করতে হয় কেন বলছে শাস্ত্রে, বলছে যদি হরিনাম হরিনাম করতে করতে কেউ যদি দেহ রাখে, সঙ্গে সঙ্গে ভগবান বলছেন যে তার দেহ সঙ্গে সঙ্গে আমার ধামে ফিরত হবে। কোথায় বলছেন এটা, ভগবান স্বয়ং শ্রীমদ ভগবত গীতাতে বলছে, অন্তকালে চ মামেব স্বর্ণমুক্ত কলেবরম জপ প্রয়াতি সমজাতি নাত্যস্থ সংশয়। এই বিষয়ে কোনো সংশয় করো না, মৃত্যুর সময় যারা আমার নাম উচ্চারণ করতে করতে দেহ ত্যাগ করবে সে আমার ধামে প্রবেশ করবে, বুঝা গেছে।
তো সেই মন্ত্রটা কি হরে কৃষ্ণ মহামন্ত্র, তো সেটা যদি আমরা গুরু প্রদত্ত হয়ে নিই তাহলে সবাই কি হবে, গ্রান্টেড হবে আর ভগবদ্দান ফিরে যাবে। গুরুবর্গ বারবার আমাদের এই কথা বোঝাচ্ছেন যে হরিনাম করুন হরিনাম করুন, এমন কিছু বাহবা নেই, কষ্ট নেই। সঙ্গে সঙ্গে আমরা কি করছি, আমরা বয়স হয়ে গেছে একটু হরিনাম করছি, না জানলেও করছি অন্ধবিশ্বাসের সঙ্গে, কিন্তু ভগবান এটা বলছেন শাস্ত্রের সম্বন্ধে যে প্রমাণ দিচ্ছেন তার সত্ত্বেও গ্রহণ করছি না। চারিদিকে এত হরিনাম হয়ে হয়ে যাচ্ছে, কাজ হচ্ছে না কেন? বলছেন যদি কেউ একবার হরিনাম করে সমস্ত জন্মে জন্মে পাপ তার ধূলিসাৎ হয়ে যায়। কিন্তু আমাদের এইখানে দেখছি এই চব্বিশ প্রহর ষোলো প্রহর সারা রাত দিন রাত হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে, কল্যাণ কেন হচ্ছে না, পুনে প্রশ্ন জাগে না? সাধুরা একদিকে বলছে যে হরিনাম করলে পাপ ক্ষয় হয়, কিন্তু এত হরিনাম হচ্ছে পাপ ক্ষয় হচ্ছে না কেন, প্রশ্ন জাগে না? তার এইসব সাধুরা যা বলছে সব মিথ্যা কথা নিশ্চয়ই বলছে। তো তার কারণ হচ্ছে এটাই, হরিনাম যেভাবে করা উচিত আমরা সেভাবে করছি না, এর ফলে কাজ হচ্ছে না। যদি সাধু প্রদত্ত যদি যে বৈষ্ণব প্রদত্ত নিয়ম অনুসারে যদি আমরা হরিনাম করি, তিন মাস গ্যারান্টি দিচ্ছি আমরা, আপনার রেজাল্ট পাবেনই পাবেন। যদি সদগুরু থেকে আশ্রিত হবেন আর গুরু প্রদত্ত নিয়ম অনুসারে যদি হরিনাম করেন, তিন মাসের মধ্যে রেজাল্ট দিচ্ছি। আপনার যদি মনে হয় যে হরিনাম করে কোনো ফল পাচ্ছি হচ্ছি না, তাহলে আপনি ত্যাগ করতে পারেন, আর যদি মনে হচ্ছে কাজ হচ্ছে তাকে এটাকে দৃঢ়তার সঙ্গে গ্রহণ করুন। এটাই গৌর ব্রহ্মানন্দে এখানে সবাই হরিনাম করব, ঠিক আছে? যদি কার ইচ্ছা হয় না আমি মালা নিয়ে ভজন করবো, আমরা দুই ভাগ দেই। যদি সম্পূর্ণ কেউ নিরামিষ ভোজী হয়ে যায় তখন তাদের আমরা তুলসী মালা দেই, গোলায় তুলসী মালা, তখন তুলসী মালা জপ করার জন্য দেই। আর যদি কেউ বলে আমরা ধীরে ধীরে নিরামিষ হয়ে ভোজন করবো ধীরে ধীরে, তখন তাদেরকে প্র্যাকটিস করার জন্য আমরা নিমের মালা দেই, বলে এই হরিনাম নিমের মালা নিয়ে এর মধ্যে নামটা করতে থাকো। কেন ভগবান নাম করলে কি হবে, ধীরে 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 যেরকম ঔষধ খেলে ধীরে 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 রোগটা ভালো হয়ে যায়, সেরকম ভাবে ধীরে ধীরে হৃদয়ের মধ্যে এই যে জীব হিংসা বৃত্তি আছে, মাছ মাংস খাবো এটা জীব হিংসা বলা হয় না, বলে না জীব হিংসা মহাপাপ বলা হয়। এই জন্য এর নাম হলো মাংস। মাংস মানে কি, মাং মানে আমাকে, স মানে তিনি, মানে এখন আমি যাকে খাচ্ছি পর যে আমাকে খাবে, কথা বলবে না, এই পিছনে কথা বলছো, এই জন্য পর যে তোমাকে খাবে, এই জন্য একা বলে মিট, মিট মানে কি মি ইট, পাল্টে দিন কি হবে ইট মি, মানে তুমি এখানে যাকে খাচ্ছ পর যে তোমাকে আবার খাবে। এই জন্য এটা হলো জীব হিংসা, জীব হিংসা মহাপাপ। কৃষ্ণ গীতাতে বলছেন হে অর্জুন সবাই হলো আমার সন্তান, আমার এই পিতারই সন্তান, তাই নাকি? বল না তুমি বা মাতা চ পিতা তুমি বা, আমার এক পিতার সন্তান, কৃষ্ণ বলছে সবাই হলো আমার সন্তান। যদি আমার সন্তান তার কেউ কেটে কেটে খায় আমার ভজন করে, তিনি বলছেন যেরকম ভস্যের মধ্যে ছাই ছাইয়ের মধ্যে যেরকম ঘি ঢাললে পরে তার কোন লাভ নেই, যারা এই জীব হিংসা করে আমার ভজন করে তাদের ভজনটা ব্যর্থ হয়ে যায়। এই জন্য ধীরে ধীরে চেষ্টা করবেন যাতে নিরামিষ ভোজী হয়ে ভজন করতে পারেন, ধীরে ধীরে আস্তে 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 চেষ্টা করবেন। আমরা জীবনে সবাই সুখ চাই, জগতে কেউ দুঃখ চাই না, বলো কে দুঃখ চাই, কেউ দুঃখ চাই, আমরা সুখ চাই, তাই না? আমরা বলি সুখ দিলে সুখ পাবো, দুঃখ দিলে দুঃখ পাবো। যখন একটা জীবকে কাটা হচ্ছে ও যে ছটপট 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 করছে, ওর কষ্টটা কে ভোগ করবে, যে ওকে খাচ্ছে ওকেই ভোগ করতে হবে, বুঝতে পারছেন? তো এই জন্য ধীরে ধীরে চেষ্টা করবে নিরামিষ ভোজী ওই ভজন করতে, আর ধীরে ধীরে। এই জন্য আমরা প্রথমে যারা একদম কিছু করে না তাদের প্রথমে আমরা নিমের মালা দিয়ে দিই, বলে নিম মালাটা নাও, নিম মালা নিয়ে হরিনাম করো, আর ধীরে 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 তোমরা চেষ্টা করো যাতে নিরামিষ ভোজী হয়ে ভজন করতে পারো, ঠিক আছে? যখন কথার শেষ হবে সবাই একটা মালা নিয়ে যাবে, নিয়ে যাবে তো, কে কে নিয়ে যাবে, হাত তুলে দেখি, হাত তুলো, কেবার হাত তুলি না, কি ব্যাপার কি, এ তো কথা শুনলো, কথা শুনে এই কানে এই কানে শুনে এই কানে বের করে দিয়েছে, হ্যাঁ এই কান দে, তো হরে কৃষ্ণ শুনুন সবাই, গুরুমাজ বলছেন মালা দেওয়ার কথা বলছেন, শুনুন মালা দেওয়াটা এটা আপনাদের দীক্ষা হচ্ছে না, এটার নাম দীক্ষা নয়। তারপর হচ্ছে গীতাতে বলছেন ভগবান অভ্যাস অভিসমর্থসি অথ চিত্তম সমাধাতু না স্বপ্নেশি মহস্থিরাম অভ্যাস তত অভ্যাস তমাচ্ছ ধনঞ্জয় অথ চিত্তম সমাধাতু না স্বপ্নেশি মহস্থিরাম অভ্যাস যোগন তত মাম ইচ্ছম ধনঞ্জয় বলছে হে ধনঞ্জয় বা হে অর্জুন তুমি যদি স্থির ভাবে সমাহিত চিত্ত আমাদের
করতে সময় সক্ষম না হও ক্রমশ অভ্যাস যোগে আমাকে লাভ করার চেষ্টা করো। তো দীর্ঘদিন ধরে আমাদের এই সমস্ত খাওয়ার অভ্যাস দীর্ঘদিন ধরে ধরুন দেখুন একটা পাকা সরঞ্জিন ধরে ঘুরছে, সুইচটা টিপে দিলে সঙ্গে সঙ্গে বন্ধ হয়, বন্ধ হয় না, তবুও কিছুটা করে সুইচ টিপে দেওয়ার পরেও। তো আমাদের সেই জন্য কি করছে ক্রমশ অভ্যাস যোগ, অভ্যাসের ধারে ধারে আমাদের যে বিরতি রুচি রুচিগুলো পরিবর্তন করো। আমাদের যে দেহের পার্ট যে বর্জ্য দিয়ে তৈরি হয়েছে সেটা কি বলছে নিরামিষ পার্ট দিয়ে তৈরি হয়েছে, আর আমরা কি করছি আমিষ দ্রব্য গ্রহণ করছি, এটা আমরা নিজে জানি না। যেহেতু যেহেতু আমাদের কালচার গুলো কি হলো অপভ্রংশ হতে শুরু করেছে, যেমন একটা কেরোসিন দেখবেন যে মোটরসাইকেল পেট্রোল দিয়ে চলে, কিন্তু ওকে যদি আমরা কেরোসিন দিয়ে চালাই বেশি দিন চলবে? চলবে না। আমরা কিন্তু দেহগত বুদ্ধি দিয়ে কিন্তু সায়েন্টিফিক অনুযায়ী কিন্তু আমাদের দেহটা নিরামিষ দিয়ে তৈরি হয়েছে, পার্টস দিয়ে তৈরি। যখন নিরামিষ যে সমস্ত খাদ্য যদি আমরা ঠিকঠিক খাই তাহলে আমাদের লংজিভিটি হবে, আয়ু বৃদ্ধি পাবে। কিন্তু সময়ের যে সমাজের যে অপভ্রষ্ট যেমন কালচারের যে অপবলে হওয়ার জন্য কি হচ্ছে আমরা ওই ওই কালচারটাকে নিজেদের খাদ্য হিসাবে মনে করছি। দেহগতন বৈশিষ্ট্য অনুসারে কি হচ্ছে মানুষ হচ্ছে নিরামিষাশী প্রাণী। কিভাবে বলছে নিরামিষ প্রাণী আর আমিষাশী প্রাণী দুটো ভাগে ভাগ করা হয়েছে, কারা নিরামিষাশী প্রাণী কারা আমিষ। তো আমিষ হচ্ছে নিরামিষাশী কারা বলছেন নিরামিষাশী প্রাণীর বৈশিষ্ট্য হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য কি না দাঁত গুলো দেখবেন, প্রথমত দাঁত নিরামিষাশী প্রাণীদের দাঁত গুলি কি হয় চ্যাপ্টা হয়, গরু ছাগল ভেড়া এদের কি হয় চ্যাপ্টা চ্যাপ্টা হয়, কি হয় যাতে তারা ঘাসগুলোকে সুন্দরভাবে চিবিয়ে চিবিয়ে খেতে। আর আমিষাশী প্রাণী তাদের দাঁত গুলো সুচালো হয়, কি হয় ছিঁড়ে ছিঁড়ে কেটে এগুলো খেতে পারে, যেমন কি কুকুর বিড়াল বাঘ সিংহ। আচ্ছা আমরা কোন দলের বলেন তো দেখি আমাদের দাঁত গুলো কিরকম চ্যাপ্টা না সুচালো, তাহলে আমরা কোন দলে পড়ছি নিরামিষ দল, এটা বুঝুন, এটা আমরা ভুল ভুল বোঝাচ্ছি না, আপনারা চিন্তা করুন যে ব্যাপারটা কোথায় যাচ্ছে আমাদের। দ্বিতীয়ত যারা নিরামিষাশী প্রাণী এই আমিষাশী প্রাণী তারা জল কি হয় চেটে চেটে খায়, চেটে চেটে খায় বলতে কি বলছে যেমন কি হয় যেমন বাঘ কুকুর শিয়াল, আর আমিষাশী প্রাণী গরু ছাগল যারা আছে এই নিরামিষাশী প্রাণী যারা তারা কি হয় জল চুমুক দিয়ে খায়। আর মানুষ কি করে খায়, তাহলে মানুষ কোন দলে নিরামিষ দল, এটা একটা একটা বৈশিষ্ট্য। দুই হচ্ছে তিন নম্বর হচ্ছে যে সমস্ত প্রাণীরা যাদের কি হচ্ছে ঘাম, ঘাম দেখছে আমাদের শরীরে যেচন পদার্থ কি দিয়ে বের হয়, আমাদের ঘাম কি দিয়ে বের হয় লোম রূপ দিয়ে বের হয়। কুকুর গুলোকে দেখবে কুকুর বা ঘাম কোথেকে বের হয় জিভ দিয়ে। তো আমিষাশী প্রাণীর বৈশিষ্ট্য হচ্ছে তাদের ঘাম জিভ দিয়ে বের হয়, যে রেচন পদার্থ বেশিরভাগ অংশ সামনে তারা কি হচ্ছে জিভ দিয়ে বের হয়। আর আমি নিরামিষাশী প্রাণী গরু ছাগলগুলোকে দেখবে ঘাম লোকের মুখে থাকে নাকের থাকে ঘেমে ঘেমে যাচ্ছে, দেখেছেন কিনা। তাহলে গাভী কোন দলে, গাভীরা নিরামিষ দলে, মানুষদের কোথা থেকে ঘাম বেরা লোম কুপড়ি, মানুষ তাহলে কি নিরামিষ দলে হচ্ছে কিনা হচ্ছে। আর কি বলছে তাদের চোখ জল চোখগুলো দেখবেন যারা নিরামিষ বৈজি হয় না আমিষ বৈজি রাত্রে এসে জল জল জলে জ্বলতে থাকে, আর যারা নিরামিষ বৈজি গুলো তাদের চোখগুলো জ্বলে না, আর যারা আমিষ বৈজি তাদের যে আঁতটা আছে খাওয়ার যে আঁত 2 মিটার হয়, আর যারা নিরামিষ বলছি তাদের 6 মিটার হয়। হ্যাঁ, কিন্তু আমাদের মধ্যে একটা ভাবনা কি আছে জানেন তো, আরে আমরা যদি আমিষ না খাই মাছ মাছ না খাই শক্তিটা কি করে হবে, আমাদের কাজ কম করতে হয় কত পরিশ্রম করতে হয়, নিরামিষ গেলে শরীর খারাপ হয়ে যাবে না, আমরা বলি না এরকম। দেখুন একদিকে ভালো দিক বুঝো, একদিকে হলো ভেজিটেরিয়ান একদিকে নন ভেজিটেরিয়ান, আমিষ নিরামিষ যেরকম আমিষ ভোজি কে কুকুর। হ্যাঁ, কিন্তু দেখবেন এখানে কুকুর দৌড়ায় না হাঁপিয়ে যায় শুয়ে আছে জিম বের করে শুয়ে আছে। হ্যাঁ, একটা সিংহকে চিড়িয়াখানায় গিয়ে দেখবেন এইরকম হাতটা করে সারাদিনই হাঁপাছে, দেখবেন একটা বাঘ যখন একবার মাংস খায় না 3-4 দিন পরে হাত পা ছড়িয়ে দিয়ে জিম বের করে শুয়ে থাকে। এগুলো হলো আমিষ ভোজি। নিরামিষ ভোজি দেখুন ঘোড়াটা কি খায় ঘাস খায়, হ্যাঁ ছোলা খায় ঘাস, রেস কার হয় ঘোড়ার রেস হয়। হ্যাঁ, যখন কোন মেশিনের সঙ্গে উদাহরণ দেওয়া হয় কার সঙ্গে কত হর্স পাওয়ার, কত টাইগার পাওয়ার লায়ন পাওয়ার ডগ পাওয়ার নেই কত হর্স পাওয়ার। আমরা তো বৃন্দাবনে থাকি একটা ঘোড়া 10-15 জন লোক বসে নিয়ে যায়, কেদারনাথ বদ্রীনাথ যাবে যেখানে মানুষ চড়তে পারে না ওরা কান্দে বসিয়ে তাদের উপরে নিয়ে যায় এত শক্তি। হাতিটা কি খায় ডালওয়ালা খায় কত শক্তি, এত শক্তি কার আছে
गाधा की खाए हमारा बोली ना तू गाधा मतलब खाट चीज बोली ना हमारा गाधा की खाए घास खाए घास खाए बुधवार से तो बलद की खाए गोरु घास खाए सारा दिन जमीन में काज करे देखिए सारा निरामिषी भोजी ना कहते शक्ति बेसी अरे हमारे तो वृंदावन दिन था कल्पना कर लोग बोलो कि लंबा चौड़ा 80-90 वर्ष पर्यंत तारा जमीन में परिश्रम कर दीर्घ जीवी है अरे एक दिखे जरा मार्च मासे गए ना 60-70 वर्ष पटर तुले बोल हरी हरी बोलो जाए बुझ पा तो वही दिखे हमारे वही दिखे था लोग कत तो सुंदर देखते देखो तारा तो खड़े हो जाओ तो लड़के को देखो ये भी ये लो वही दिखे खड़े हो जाओ ये हलो वही दिखे राजस्थान ये हलो राजस्थान है लोग की लंबा चौड़ा देखते कत भलो है वही दिखे लोग गुलो बुझते पार्छन तो ये दीर्घा पैसा दिखे कल के बोले ना बाबा के बुझा छा 1 किलो खासी मांस कत टका 700 टका 750 टका और मतलब तेल मसला दिए 800-900 टका दिए शेष 1000 टका दिए शेष एक बेला 750-800 टका नहीं आसन साग सब्जी नहीं आसन कत दिन खावे 7-8 दिन खावे पैसा गुलो बाँचलो हाँ शरीर टा भल थकबे अरे मांस बोल लो ना मांस माने मांग माने आमा के सामान तीन तुम्हें जाके खा जा आगे जन्म वही खावे आमी बोलचे ना भागवत बोलचे बोलचे पाप निजर बाप को छाड़े ना है भागवत बोलचे श्लोक देखो जे तो नहीं बम विदा संतु सदा सदैव मानी ना पसंद दुर्हंति वृषध्यापेत्या खादंति चेतान भागवत श्लोक ए जीवन तुम्हें जाके खा जा आगे जन्म वही तुम्हें के खावे भागवत पढ़ देखे राजा चिलो वही पशु बलि करतो नारद बोलो जानो की फल संगे संगे देखिए दिए छे हाँ जब जल छिड़के दिए छे तार गलाय दौड़ी बेंदे नी आछे हर जत आगे माच मास की जलो खाड़ा नी लाइन कर दाढ़ी आछे बोले के गो बोले मने आछे आगे जन्म में किए छे बाप ने जरे बाप को छाड़े ना टुकड़ो टुकड़ो कर काट छे ओके ए जने चेष्टा करबे ना अपना धीरे धीरे ते निरामिषी भोजी होए भगवान रे भजन कर ले बोले जैसे खाओगे अन्न वैसे मने गाल मान जरे अन्न खाबे ना मंटा से रकम तैयारी है देखो एटा कुकुर देखो बाघ देखो अरेटा सिंह देखो की रकम स्वभाव खाई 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 क्या ना खाई मांस जत गुलो वेजिटेरियन नाम बोलला कुकुर गाधा छागल गर की रकम गाधा है हर गोरु एदे स्वभाव की रकम शांत स्वभाव बुझ बात छ पैसा कम खर्चा भी शरीर भाल था सब भाल इने धीरे धीरे चेष्टा करबे ठीक है जावर समय ना एक ही माला नहीं जाए ঠিক আছে এটার নাম দীক্ষা না আমার বলা উঠছে এই উদাহরণটা এনে এই জন্য দিলাম যে এই মালাটা কি হচ্ছে কৃষ্ণ নাম যদি করেন তো আমাদের ভিতরে যে অভদ্র গুলো আছে না এগুলো ধীরে ধীরে কি হবে সুপ্রষ্ট হবে আর বলছি কেউ যদি মনে করছেন আমি এমন নিজেরা দেখেছি বিশেষ করে ছেলে মেয়েদের যদি পড়ার আগে যদি আমরা যদি কেউ এক মালা চেন্টিং করে জপ জপ করেন তো কি আছে যে কনসিয়াস না আমরা যে চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি মনটা কি চঞ্চল হয়ে থাকে জপ পড়ার আগে যদি কোনো ছেলে মেয়ে দেখবেন আপনারা নিজেরা দেখবেন ছেলে মেয়ে যদি এক মালা জপ করে বই পড়তে শুরু করেন যে ঘটনাটা আধ ঘন্টায় মুখস্থ হচ্ছে না 10 মিনিটে মুখস্থ হয়ে যায় এটা আমার নিজের জীবন আমি ফলো করে দেখেছি আমার সময় যখন হচ্ছে এবং আমার ভাই বোন যারা আছে তারা হয়তো সরাসরি ভক্ত নয় কিন্তু এই অ্যাপ্লাই ফলো করেছে কোথেকে করেছে না গীতাতে বলছে ভগবান কারণ হচ্ছে এই কথাটা ভগবানের সাথে তো পারে অভ্যাসবর্তী মত কর্ম পরম ভব তুমি যদি ক্রমশ এই যোগ করতে না পারো অভ্যাস করো ক্রমাগত অভ্যাস করতে করতে তুমি একটা লাইনে যাবে তো সঙ্গে সঙ্গে আপনাদের কোন চাপ দেওয়া হচ্ছে না বা একটা কোনো পদ্ধতি আছে দীক্ষা হয়ে যাবে নিরামিষ খেতে হবে এমন ব্যাপার নয় আপনারা চেষ্টা করুন যদি আপনাদের জীবনটাকে উন্নত করতে চান তার কারণ হচ্ছে যদি একটা মোটর সাইকেল কেরোসিন দিয়ে যদি চালান কতদিন চলবে সঙ্গে সঙ্গে ক্ষয় যাবে আর পেট্রোল দিয়ে চালালে লংজিভিটি হবে আমরা ঠিক সেই কার্য করছি দেহটা তৈরি হচ্ছে নিরামিষ ফার দিয়ে আর খাচ্ছি আমরা আমিষ দ্রব্য তাহলে কি হচ্ছে ওই জন্যই আয়ু হচ্ছে 100 বছর 60 বছর 50 বছর সব দেহ ত্যাগ করে দিচ্ছে ঠিক কারণ হচ্ছে এটাই বিদেশি গুলো কি করছে ন্যাশনাল নিরামিষ খাচ্ছে দেখবেন আস্তে আস্তে এইসব গুলো খেতে খেতে আমাদের বুড়ো বলে যে বিদেশি গুলো না আর কত ইয়াং কত কম বয়সেও ইয়াং দেখাচ্ছে কিন্তু আমাদের যে কালচারটাকে কি হচ্ছে এদের অপভ্রংশ হয়েছে এই জন্য আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যারা সমাজে যারা যুবক সমাজ তারা এই বিষয়ে জানুন পড়ুন এবং কি হবে নিজে যখন জানতে শিখতে পারবেন নিজেদের বাবা মাকে বোঝাবেন নিজেরা করবেন তাহলে কি হবে গুরু মাঝে বলছেন মালা দেওয়ার কথা এর মাধ্যমে কি হয় চ্যান্টিং করলে কেউ যদি চায় যেরকম ধরনের যে যেভাবে চাইবে তার তেমন লাভ হবে যদি মনে করছেন পড়াশোনা উন্নত হতে হবে তো যদি জব করতে যদি পড়ার আগে যদি এক মালা জব করেন আপনি যদি না লাভ পান আমাকে কালকে বলবেন পড়ার আগে এক মালা সকাল বা স্নানের পরে এক মালা জব করে বই পড়তে বলবেন নিশ্চিত ফল পাবেন পাবেন
নিরামিষ খাওয়া দরকার নেই, এই খাওয়ার দরকার নেই, মনে করছেন হরিনামের প্রভাব, হরিনাম প্রভাব তো এমনি হয়ে যাবে। এদিকে তাকাও কিরকম মালা করে দেখি না, তোমার শেষে একটা মালা দিই, এটা দীক্ষা নয়, এটা দীক্ষা আছে তোমার যখন ধীরে ধীরে ভালো হয়ে যাবে না, অভ্যাস করে দেখবে, তখন আমি যখন দ্বিতীয়বার আসবো তোমাদের তুলসী মালা দেখো, দেখো মালা যে করবে এই আঙ্গুল দেখে না আমার বাইরে বের করে যায়, কেননা এটা খারাপ, আমরা বলি না তোমাকে দেখে নেবো, বলি না তোমাকে দেখে নেবো, এই জন্য এটা হলো অহংকারের প্রতীক, এই জন্য আঙ্গুলটা বাইরে বের করে রাখে, দেখো যখন করবে এই মাঝখানে আঙ্গুল উপরে রাখবে, ঠিক আছে, রেখে যখন হরে কৃষ্ণ আমার সঙ্গে একবার বলো সবাই, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, বলে একটা গুটিকে সারাই, হ্যাঁ, তারপরে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম, আর একটা গুটি সারাই, এই করতে করতে এখানে কেন শেষ হয়ে যায়, মনে রাখবে এই আঙ্গুলটাকে পার করতে নেই, বলে কেন, এটা হলো রাধা কৃষ্ণের রূপ, এটা মালা নয় গোবিন্দ সাক্ষাৎ, এটা এক একটা যে গুটিও নয় এটা হলো গোপী, এটা মাঝখানে রাধা কৃষ্ণকে হ্রাস করছে, এই জন্য এইখানে শেষ করে রাধা কৃষ্ণকে টপকাতে নেই, বুঝতে পারছেন তো, এখানে এসে এরকম ঘুরিয়ে দিবেন, ঘুরিয়ে যেদিকে শুরু হয়েছে ওইদিকে করবেন, দেখুন এর দুইটি অর্থ, হরে মানে কি আমাদের যে সমস্ত দুঃখ কষ্টকে যে হরণ করে দিবে, এই জন্য হরে, কৃষ্ণ মানে প্রভু বললে না, ক্রি মানে আকর্ষণ করা, স্ন মানে আনন্দ দেওয়া, মনটা খুব চঞ্চল, যখন ক্রি শব্দ বলবেন তখন মনটা দৌড়াবে না, দেখবেন বাড়িতে সবকিছু আছে মানে শান্তি নেই, শান্তি নেই মানে কেন, গোবিন্দের নাম করছে না, ক্রি মানে অশান্ত মনকে যে শান্তি দেবে, রাম মানে জীবনে যে আরাম দেবে, যদি হরি নাম করো এই জিনিসগুলো পাবে, বুঝতে পারছো, আর হরে অর্থ হলো রাধা রানী, কৃষ্ণ অর্থ হলো কৃষ্ণ রাধে কৃষ্ণ, ঠিক আছে, এই জন্য মালা নিয়ে যাবে, মালা নিয়ে সবাই হরিনাম করবে, সবাই ভক্তি করবে, আর জীবনে শান্তি সুখ থাকবে, এখন গোবিন্দের কথা শুনছি, হ্যাঁ যখন মালা নিয়ে যাবে না একটা নিয়ে যাবে, আমি তো বলে দিলাম যাওয়ার সময় যারা কাছে মালা নেই একটা মালা দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে, এবার কৃষ্ণ কথা শোনো, বলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, জোরে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে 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 রাম প্রভু কি জয় জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয় সমাপস্থিত গৌর ভক্ত বৃন্দ কি জয় তাই গৌর প্রেমানন্দে রস মন্দমিত কৃষ্ণের কথা শুনে দাও, দেখো এখানে গোবিন্দ জন্ম নিবে, হ্যাঁ ঠাকুর জন্ম নিবে, প্রথমে নন্দ বাবার না সন্তান ছিল না, অনেক কষ্ট করছে বাড়িতে যাতে এটা গোপাল হয়, যত প্রকার তপস্যা যত প্রকার দান সমস্ত কিছু করছে কিন্তু বাড়িতে আর গোপাল হয়, এখানে তিনি হতাশ হয়ে গেছেন, এখানে চিন্তা করছে, বলে আমার তো আমি তো জীবনে সব ব্রত করে দেখে নিলাম কিন্তু এপর্যন্ত না একাদশী ব্রতটুকু করি নাই, মন দিয়ে শুনো একাদশী ব্রতটা আমি করি নাই, এই জন্য একাদশী ব্রতকে বলা হয় কল্পতরু ব্রত, কল্পতরু মানে কি তুমি একাদশী ব্রত করে যা কিছু চাইবে সেটা পাবে, একটা একাদশীর নাম হলো পুত্রদা, পুত্রদা মানে কি যাদের বাড়িতে পুত্র সন্তান হচ্ছে না ওই একাদশী ব্রত করলে পুত্র হবে, একটি একাদশীর নাম হলো ইন্দিরা, ইন্দিরা অর্থ লক্ষ্মী, যাদের বাড়িতে টাকা পয়সার অভাব আছে যদি ওই একাদশী করে না বাড়িতে টাকা পয়সা আসবে, এক একাদশীর নাম হলো অর্ণদা, অর্ণদা মানে কি যদি বাড়িতে অন্ন শস্যের অভাব থাকে ওইটা করলে বাড়িতে অন্ন শস্য হবে, একটি একাদশীর নাম হলো পাপমোচনী, পাপমোচনী মানে কি বলে আমাদের জীবনে যত পাপ গুলো আছে সমস্ত পাপ গুলো নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন তো, এই জন্য দেখবেন যদি কোন ব্যক্তি বিস্তার মধ্যে অনেক দিন থেকে শুয়ে আছে কিছুতেই মরছে না, যদি কোনো ব্রাহ্মণকে ডাকবেন বলবেন কি করে তাড়াতাড়ি যদি সদগতি হবে দেখবেন কি বলবে, বলে একাদশী করে তার ফল দিতে পারবে, অন্য কোনো ব্রতের কথা বলবে না, বলে একাদশী ব্রত করে তার ফল দিতে পারবা, দেখুন আমি ইউরোপে গিয়েছিলাম এক সময় একজন ব্যক্তি দু বর্ষ পর্যন্ত হসপিটাল ছিল, শরীরের মধ্যে হার্ট হার্ট আর কিছু নেই, কেন তার প্রাণটা গলায় মধ্যে আটকে গেছে কিছুতেই মরে না, অনেক টাকা পয়সা খরচা হচ্ছে, যখন শুনতে পেয়েছে ভারত থেকে কোনো সাধু এসছে আমাকে ডেকে নিয়ে গেছে হসপিটাল, বলি বাবা এনার অনেক কষ্ট কিছুতেই শরীর ছাড়ছে না, বলুন কি করবো, আমি বললাম একটা কাজ করো পুরো পরিবার একাদশী ব্রত করে কে ফল দাও, বলে বাবা এখন দশ দিন বাকি আছে এই দুদিন কষ্ট যাচ্ছে, আমি বললাম তোরা ফুল নাও হাতে জল দিয়ে তাদের সংকল্প করালাম,
বলে তোমার সবাই সংকল্প করো একাদশী ব্রত আমার সবাই করে দেবো। তারা জল নিয়ে সংকল্প করেছে। আমি যখন ওখান থেকে ঘরে চলিয়ে এসছি না, ওখান থেকে যারা ভক্তের বাড়িতে ছিলাম, যখন বাড়িতে চলিয়ে এসছি তাদের ফোন এলো, বলে বাবা বাবার সদগতি হয়েছে, বাবার কৃপায় গৌর ব্রহ্মাণ্ডে হরি হরি বল। এত শক্তি একাদশী। এই জন্য ভাগবত দেখবে কে সোমবার করে, কে মঙ্গলবার করে, বুধবার, কোন ব্রতের কথা ভাগবত নেই। যত ব্রতের কথা ব্যাস দেবে লিখেছেন, অন্তিম গ্রন্থ হলো ভাগবত গ্রন্থ, সেখানে কেবল একাদশীর কথা। কিন্তু কাদের মনে ভ্রম আছে, বলে কি বলে বিধবা গুলো করে, বলে না আপনি একাদশী পড়ে দেখুন, মা যশোমতী কি বিধবা ছিল, অম্বরীশ মহারাজের কথা আছে, উনি পত্নী কি বিধবা ছিল। সব থেকে যে বড় একাদশী হলো পাণ্ডব নির্জলা একাদশী, সেখানে দ্রৌপদীর সঙ্গে পঞ্চ পাণ্ডব করেছে, সর্বশ্রেষ্ঠ একাদশী। রুক্মিণী সত্যভামা একাদশী করেছিল, এই জন্য আগের জন্মে গোবিন্দ তার পতি হয়েছে। শাস্ত্রে পড়ে দেখবেন রুক্মাঙ্গদ মহারাজ ছিলেন, তিনি সম্পূর্ণ সবাইকে একাদশী ব্রত তিনি করাতেন, বুঝতে পারছেন তো। বলে 8 বর্ষ থেকে নিয়ে 80 বর্ষ পর্যন্ত একাদশী করতে হয়। হ্যাঁ, এই জন্য একাদশীকে বলা হয় কল্পতরু ব্রত। কল্পতরু অর্থ হলো তুমি যা কিছু চাইবে একাদশী ব্রত করে, সমস্ত ইচ্ছা কে একাদশী পূর্ণ করবে। দেখো নন্দ বাবা কি করে হলো, এখানে নন্দ বাবা চিন্তা করছেন, তিনি বাড়িতে তো কোনো সন্তান নেই, এপর্যন্ত সব ব্রত করে রেখেছি, এবার পুত্রদা একাদশী আসছে। পুত্রদা মানে যে পুত্র প্রদান করে, বলে আজকে আমরা পুত্রদা একাদশী ব্রত রাখবো। যখন পুত্রদা একাদশী ব্রত রেখেছে না, যখন শুয়েছে ব্রহ্ম মুহূর্তে দুজন স্বপ্ন দেখেছে। যদি ব্রহ্ম মুহূর্তে কোনো স্বপ্ন হয় দেখবেন সত্য হয়। কি দেখেছেন, বলে শ্যাম চঞ্চল চারু দীর্ঘ নয়ন বাল স্তবাঙ্ক স্থলে পয়োধার স্ফুট মসৌ ক্রীড়াঙ্গময়ম লোকতে। দুজন দেখেছে, এই কেন দাঁড়িয়ে বসো। এই জন্য এখানে বলছেন যে দুজন স্বপ্ন দেখেছে, ঘুম ভেঙে গেছে। নন্দ বাবা বলছি যশোদে যশোদে আমি একটা সুন্দর ভালো স্বপ্ন দেখেছি। যশোদা বলল আমিও একটা সুন্দর স্বপ্ন দেখেছি। বলে তুই প্রথমে বলো কি দেখেছ, বলে আমি দেখিলাম যে তোমার কোলে, নন্দ বাবা বলছে তোমার কোলে একটি সুন্দর, একটি শ্যাম রঙের একটি সুন্দর বালক, তুমি কোলে নিয়ে তাকে স্তনপান করাছ। আর যখন স্তনপান করাছ না, তখন এই দুধার দিয়ে দুধ বহিতে বহিতে তার জামাটা ভিজে আছে। আমাকে স্বপ্ন মনে হলো না, মনে হলো সত্যি সত্যি তোমার কোলে একটা বালক গোপাল। মা বলছে আমার স্বপ্ন শোনো। বলে বলো, বলে আমিও স্বপ্ন দেখলাম একটা সুন্দর বালক আমার পিছনে মা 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 করতে করতে আসছে, আর কাপড়টা ধরে টানছে। বলে মা আমাকে কোলে নাও, মা আমাকে দুধ খাও। আর ওই রাত্রিতে ওই দিন মা যশোমতী গর্ভ ধারণ করেছে, আর সম্পূর্ণ ব্রজের মধ্যে এত আনন্দ, কেননা যশোমতীর কোন সন্তান ছিল না, সবাই চিন্তা করছে ব্রজের রাজা কে হবে। হ্যাঁ, আর যত ব্রজবাসী এত প্রসন্ন হয়েছে, ওরা ৬ মাসের আগে না সুন্দর সুন্দর তারা কি করেছে, ওই ঘাগড়া পানিয়ে সুন্দর, আর সুন্দর কাপড় সুন্দরী, আর বড় সুন্দর অলঙ্কার তারা রেখেছে। দেখুন বাড়িতে গোবিন্দ হবে মা যশোমতীর, আমার পড়ে সবাই যাও, আর মা যশোদাকে স্বাগত করবো। বুঝতে পারছেন তো, এখন মা যশোমতী যখন গর্ভ ধারণ করছে, যখন গর্ভ ধারণ করছে একটা নিয়ম হলো গর্ভ সংস্কার। গর্ভ সংস্কার মা ভালোভাবে শুনো, গর্ভ সংস্কার অর্থ হলো যখন মায়েরা গর্ভবতী ধারণ করেন, আপনারা যা কিছু করবেন না ওই ছেলের উপরে সেই প্রভাবটা পড়বে, ওই প্রভাবটা পড়বে। বুঝতে পারছেন তো, যা করবে এটা বড় মহত্বপূর্ণ সংস্কার। দেখবেন কোন এরকম ছেলে হয় কিছু বা কথা শুনে না, কোন এরকম ছেলে হয় দেখবে খুব আজ্ঞাকারী হয়, পিতা মাতার আদেশ পালন করে। বলে কারণ কি, বলে গর্ভ সংস্কার। এদিকে তাকা, ওইদিকে তাকাছো, কে আসছে ওইদিকে তাকা, এইদিকে হ্যাঁ একটু পরে আমি ডাকবো, এইদিকে এদিকে তাকাও, এই ওইদিকে তাকাবে না, মায়েরা না হ্যাঁ এদিকে আমার দিকে তাকাও, এই ওইদিকে গোপালকে সরি দাও, একটু একটু পরে আসবে, 5 মিনিট পরে আমার দিকে তাকাও। হ্যাঁ দেখো এদিকে, এখানে এটা গর্ভ সংস্কার। গর্ভ সংস্কার মানে যখন মা পেটে বাচ্চা থাকে, যে দেখবেন যদি মাটা গীতা রামায়ণ ভাগবত শুনে না, ছেলেটা এত ভালো ছেলে হবে। হ্যাঁ, যেটা প্রহ্লাদ মহারাজ যখন ছেলেদেরকে খুব ভালো ভালো কথা বলছে, বলে কোথা থেকে শিখলি, বলে যখন আমার মায়ের পেটে ছিলাম না, ওই নারদ তাকে আশ্রম নিয়ে গেছিল, আর নারদ উনি মাকে খুব ভালো ভালো কথা শুনিয়েছে, আমি ওই গর্ভে থাকতে থাকতে সব শুনে নিয়ে জ্ঞান হয়ে গেছে। রামায়ণে দেখেছ, দেখেছ না, যখন মা, যখন মা সীতা দেবী গর্ভ ধারণ করছে, বড় বড় ঋষি মুনিরা সেখানে এসছে, যখন ঋষি মুনিরা সেখানে এসছে, ভগবান রাম সেখানে সৎসঙ্গ আয়োজন করছেন, মা সীতাকে বসিয়েছেন, বলে সীতে
জ্ঞান আজকে সাধুরা এসছে হ্যাঁ সাধুরা আসছে কেন সৎসঙ্গ হচ্ছে বলে কেন বলে এখন তুমি গর্ভধারণ করেছ এই সময় যদি তুমি ভগবান সাধুদের কথা শুনো ছেলেটা ভালো হবে কে হয়েছে লাভ খুশ হয়েছে দেখেছ কি পরাক্রমী হয়েছে তারা এই জন্য গর্ভ সংস্কার এই জন্য মা যশোমতীকে সুন্দর সুন্দর ঠাকুরের কথা শোনাচ্ছে সুন্দর সুন্দর ঠাকুরের যে ছবিগুলো তাকে দেখাচ্ছে কেন ওই সংস্কার যাতে মা উপরে ওই সংস্কার গুলো যাতে পড়ে এখানে কি হয়েছে যখন গর্ভধারণ করে না দেখবে মায়েদের না একটু একটু টক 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 ঝাল সব খেতে ইচ্ছা করে এখানে মা যশোমতী তো জিতেন্দ্রীয় বলছে আমার ইচ্ছা হয়েছে একটু ভালো পায়েস খাবো সুন্দর পায়েস বানিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়েছে মা যশোমতীকে খাওয়াইছে পায়েস খাওয়াইছে যখন গর্ভধারণ হয় আগে তো এইসব মেশিনই ছিল না আর ছেলেটা হবে না মেয়ে হবে আগে মায়েরা কিছু লক্ষণ দেখে বলে দিত এটা বুড়ি গোপী বলছে বলে মা তুমি যখন যুবতী ছিলে তখন তুমি জামাজ জামাজ বাংলা কি বলে জুড়মা কেলা তো খাই না কি বলে তোমাদের একসঙ্গে দুটো কেলা থাকে জোড়া জোড়া কেলা তো তুমি খাওনি বলে কেন বলে মনে হচ্ছে তোমার গর্ভে দুটো সন্তান মা তো ভয় পেয়ে গেছে প্রথমবার যদি বলে দুটো সন্তান ভয় পেয়ে গেছে বলে চিন্তা করবে না ঠাকুর যা করবে ভালো করবে চিন্তা করবে না হ্যাঁ ঠাকুর তোমার ভালো করবে বলে মা মনে হচ্ছে তোমার ভাই ঘরে ঘরে না গোপাল আসবে বলে জানলে কি করে বলে তোমার যে হোটা না হোটটা তোমার হ্যাঁ হলদু হলদু রঙ শাস্ত্র বলছে যদি হলুদ রঙ থাকে বুঝতে পারবে ছেলে হবে বাড়িতে ছেলে হবে আর ইতিমধ্যে কি হয়েছে মা যশোমতীর একটা বউন ছিল যার নাম ছিল সুনন্দা ও তো ছয় মাসের আগে এসে বসে গেছে বাড়িতে বউনটা বলে কেন বলে ভাবির ভাবি মানে কি বলে বৌদি বৌদির গোপাল হবে আরে আমি নবলক্ষের হার ভাব বাড়িতে এই যেন ছয় মাসের আগে থেকে বসে গেছে বাড়িতে হ্যাঁ দাদা বাবার যে বউনটা ছিল আর ঘরের সব কাজ কাম গুলো ওই করছে করতে করতে আজকে এইরকম মানে হচ্ছে আজকে যেন গোপালটি জন্ম হবে হ্যাঁ আর যখন ঠাকুর জন্ম নিবে দেখুন এখানে যদি প্রাইম মিনিস্টার আসে তার জন্য কত স্বাগত করা হয় হ্যাঁ কত কিছু করা হয় যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক আসছেন তার জন্য কিছু কত স্বাগত না হয় সম্পূর্ণ বৃন্দাবন ধাম একটি সুন্দর বৌমার মতে সেজে গেছে ফল ফুলতে ভরি গেছে হ্যাঁ আর যমুনা নদী কলকল নাদ করতে করতে বলে শ্রী কৃষ্ণ কানহাইয়া লাল কী জয়ের মধ্যে আনন্দ এলো না কেউ জয় কে হে বলছে ভগবান কে যত জোর যে জয় দিবে না তার তত জয় হবে জোর করে বলে শ্রী কৃষ্ণ কানহাইয়া লাল কী এখানে জয় জয়কার হচ্ছে কেননা কলকল নাদ যমুনা প্রবাহিত হচ্ছে বলে কেন বলে গোবিন্দ জন্ম নিলে তিনি জল বিহার করিবেন নৌকা বিহার করিবেন আর তার নাম হলো কালেন্দ্রী মানে কৃষ্ণ রঙে তো তিনি রঙে আছে হ্যাঁ আর ইতিমধ্যে কি হচ্ছে সম্পূর্ণ বৃন্দাবন ধাম পৃথিবী বৃন্দাবন ধাম প্রসন্ন বলে কেন বলে প্রত্যেক অবতারে গোবিন্দ আমার উপরে কৃপা করেছে সত্যযুগে বরাহ অবতার তিনি পৃথিবীকে উত্তোলন করে গর্ভ নরকাসুর হয়েছিল ত্রেতায়া যুগে তিনি আমাকে কি শাশুড়ি বানিয়েছেন কেননা সীতা দেবী কোথা থেকে হয়েছিল সীতাদেবী কোথা থেকে হয়েছিল মাটির থেকে সীতার সঙ্গে রামের বিয়ে হয়েছে তবে ভগবানের পৃথিবী কি হলো শাশুড়ি এই জন্য তিনি ত্রেতায়া যুগে আমাকে শাশুড়ি বানিয়েছেন এখানে দ্বাপর যুগে হবে দ্বাপর যুগে এলে পরে সত্যভামা পৃথিবী নিজেই সত্যভামা রূপে আসবে এই জন্য আমাকে তিনি পটরাণী বানাবেন হ্যাঁ তিনি রানী বানাবেন আর তিনি সমস্ত বৃন্দাবনে তিনি হ্যাঁ খালি পায়ে সুন্দর ভাবে তিনি লীলা করবেন তার চরণ বক্ষস্থল ধারণ করে আমার জীবনে ধন্য হবে এই জন্য সম্পূর্ণ বৃন্দাবন ধাম তিনি আনন্দে তার তো কোনো সীমা নেই আর যে কমল ফুল না হ্যাঁ পদ্ম পুষ্প কখনো ফুটে বলে দেখি দিনে সূর্য কিরণ থেকে তো আজকে আজকে রাত্রি রাত্রি তো ফুটে গেছে বলে রাত্রি কেন ফুটে গেছে বলে সাধুরা যখন গোবিন্দকে উদাহরণ দিবে কি উদাহরণ দিবে বলে নম পঙ্কজ নাভায় নম পঙ্কজ মালিনী নম পঙ্কজ নেত্রায় নমস্তে পঙ্কজাগ্রহে মানে ভগবান সম্পূর্ণ শরীরকে তিনি পদ্ম পুষ্প সঙ্গে উদাহরণ দিবে নেত্র কমল হস্ত কমল নাভি কমল চরণ কমল মুখ কমল বুঝতে পারছেন তো গোবিন্দের মধ্যে আট কমল আছে আটটি পদ্ম আছে এই জন্য পদ্ম ফুল কি হয়েছে এ রাত্রি তোর পদ্ম ফুল ফুটে গেছে বলে কারণ কি বলে কারণ এই আর দ্বিতীয় কারণ কি ঠাকুর এই অবতারে কোন বংশে আসছেন বলে চন্দ্র বংশে ভগবান রাম কোন বংশে এসেছিল সূর্য বংশে এসেছিল সূর্য বংশে এসেছিল সূর্য তখন প্রচন্ড সময় হলো দিন দুপুরে
এই জন্য ভগবান রাম দুই পরে এসেছিলেন। আর যখন ভগবান রাম এসেছিল না, এ কি আনন্দ অযোধ্যাতে, আনন্দ আনন্দ। গোস্বামী তুলসীদাস বলছেন এ সূর্য তো এক মাস পর্যন্ত সূর্য এক জায়গায় ছিল, এখান থেকে আর ওখানে আর হয়নি। কেননা ওর কুলে ভগবান রাম এসছে, সবাই তো আনন্দতে নাচছে, কিন্তু চন্দ্রমা এক কোণে বসে না কান্নাকাটি করছে। ভগবান রাম বলে তুমি কান্নাকাটি কেন করছ, বলে কান্না নাকি হাসবো, বলে তুমিও তো হাসো, তুমিও আনন্দ নাও। বলে দেখো এ সূর্য এক মাস থেকে ওইখানে দাঁড়িয়ে আছে, এদিক থেকে ওদিক হচ্ছে না, সূর্য গেলে তো চন্দ্রমা আসবে না, আমি তো আনন্দ থেকে বঞ্চিত থেকে গেলাম। ভগবান তখন রাম বলছে চিন্তা করবে না, এইবার তো আমি সূর্য বংশে এসেছি, আগের আবার আমি চন্দ্র বংশে আসবো। বলে কখন আসবে, কত দেরি আছে, বলে চিন্তা করে না, আমাকে তো সবাই রাম বলে, কিন্তু তোমার নাম আমার সঙ্গে জুড়ে দিবে, সবাই বলবে রামচন্দ্র, রামচন্দ্র। খুশি আছো? বলে আমি খুশি আছি। হ্যাঁ, এখন চন্দ্রমা যখন ভগবান এসেছিল অষ্টমী রাত্রিতে, কিন্তু আজকে চন্দ্রমা পূর্ণ চন্দ্রমা রূপে প্রকট হচ্ছে। বলে কেন? বলে ঠাকুর আজকে আমার কুলে জন্ম নিবে। হ্যাঁ, এই জন্য চন্দ্রমার এই প্রকাশ দেখে না, আর যে পদ্ম পুষ্প ছিল ওর ভ্রম হয়ে গেছে, এটা দিন না রাত্রি, ও রাত্রি রাত্রি ও লোক তো ফুটে গেছে। হ্যাঁ, রাত্রি তো ফুটে গেছে, এই জন্য সবাই প্রসন্ন, কেননা ঠাকুর আজকে জন্ম নিবে। উদাহরণ দিচ্ছেন, যখন আকাশে, হ্যাঁ আকাশ যখন, হ্যাঁ যখন কালা মেঘ যখন আকাশে আসে না, বলে চারিজন ব্যক্তি প্রসন্ন হয়। কে প্রসন্ন হয়? আকাশ মধ্যে যদি মেঘ দেখে চারিজন ব্যক্তি প্রসন্ন হয়, বলে কে কে প্রসন্ন হয়? বলে কৃষক। হ্যাঁ, কৃষক সন্তুষ্ট হয়। বলে কেন? বলে তিনি জমির মধ্যে তিনি ধান খেতি তিনি করছেন, যদি বৃষ্টি হয় তবে তো হবে না, হবে না হবে না তো। আর তুমি এখানে কৃষক কে? বলে পিতামহ ব্রহ্মা। তিনি কি করছেন? ব্রহ্মা জীব জগৎকে তিনি প্রকট করছেন, কিন্তু বড় বড় রাক্ষস এসে জীব জগৎকে ধ্বংস করছে। কিন্তু যখন গোবিন্দ আসবে কি হবে? গোবিন্দ কি করবেন? বলে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সভবামি যুগে যুগে। ঠাকুর তিনি অবতীর্ণ হয়ে কি করবেন? সমস্ত দুষ্টদেরকে তিনি বিনাশ করবেন। এই জন্য এখানে পিতামহ ব্রহ্মা তিনি প্রসন্ন। বলে দ্বিতীয় ব্যক্তি সন্তুষ্ট হয়। বলে কে সন্তুষ্ট হয়? বলে দ্বিতীয় ব্যক্তি সন্তুষ্ট হয়, বলে চাতক। চাতক এটা পাখি আছে, ও কোনো ডুবার জল বা কুয়ার জল খায় না, ও কেবল স্বাধীন নক্ষত্রের জল খায়, বৃষ্টি হলে পরে। হ্যাঁ, এই জন্য ও সবসময় বলে প্যাস আহম প্যাস আহম প্যাসি জল জল। বলে এখানে কে? বলে নারদ আদি ভক্ত বৃন্দ। হ্যাঁ, এই জন্য যেন ভগবান কৃষ্ণ জন্ম নিবে, আমিও সেই গোবিন্দের লীলা দর্শন করব। তৃতীয় ব্যক্তি কে সন্তুষ্ট হয়? বলে শ্রী ময়ূর। ময়ূর, হ্যাঁ ময়ূর কখন নাচে? যখন আকাশে মেঘ ছায় যায় আর তিনি রিমঝিম রিমঝিম বৃষ্টি হয় না, তখন ময়ূর পাখা খুলে নৃত্য করতে আরম্ভ করে। বলে এখানে ময়ূর কে? বলে নীলকণ্ঠ শ্রী শিব ঠাকুর। হ্যাঁ, শ্রী শিব ঠাকুর সন্তুষ্ট হচ্ছে। বলে কেন? বলে গোবিন্দ যখন আসবে আমিও সেই গোবিন্দকে দর্শন করতে যাব। বলে চতুর্থ ব্যক্তি সন্তুষ্ট হয়, কে সন্তুষ্ট হয়? বলে দাবানলেতে দত্ত হাতি। যখন জঙ্গলে আগুন লেগে যায় হাতি খুব ছটপট করে, হাতি খুব ছটপট করে। বলে কেন? বলে আগুনতে জল লেগে গেছে, কিন্তু যখন বৃষ্টি হয় না তখন সেটা বুঝে যায়। হ্যাঁ, এখানে কে? দাবানলেতে দত্ত হাতি কে? বলে সমস্ত ইন্দ্র চন্দ্র আদি যত দেবাদেবী আছে। হ্যাঁ, গোবিন্দ জন্ম নিলে দুষ্টদের বিনাশ করবে, তখন আমাদের সন্তুষ্ট হবে। এখন চারিদিকে সবাই জয় জয়কার দিচ্ছে, এখন গোবিন্দ তিনি জগতে জগতে অবতীর্ণ হবেন। বলে শ্রীকৃষ্ণ কানহাইয়া লাল কি জয়, বলে নন্দ কে লালা কি জয়। এখন কি হয়েছে? গোবিন্দ তিনি একদম রাত্রিতে তিনি গোবিন্দ প্রকট হয়েছে। আর যখন গোবিন্দ প্রকট হয়েছে না কি হয়েছে, আর যোগ মায়া সবাইকে ঘুম পাড়ি দিয়েছে, বুঝতে পারছে, সবাইকে শুয়ে গেছে, কেউ জানে না বসুদেব মহারাজ কখন এলো, ছেলেটা কারকে মেয়ে নিয়ে গেছে। কিন্তু মা যশোপতি দুটো সন্তান জন্ম দিয়েছে, গোপালকে যোগ মায়াকে। বসুদেব মহারাজ যে কৃষ্ণকে এনেছে, ও অংশ কৃষ্ণ ব্রজ কৃষ্ণ পূর্ণ দুজন মিলে এক হয়ে গেছে, এটা বুঝতে পারেনি। হ্যাঁ, উনি বুঝতে পারেনি কি হলো মাঝখানে, যখন নিয়ে গেছে, যখন সকালে সকালে হয়েছে না, আর যে সোনদা ছিল নন্দ বাবার যে বোন, ওর তো রাত্রি সারা ঘুম হয়েছে না, কেন? যদি বাড়িতে গোপাল হয় না নবলাকার হার পাবো আমি। হ্যাঁ, ও সবাইকে সবাই তো শুয়ে গেছিল, সকালে সকালে ওটা ঘুম ভেঙেছে। আর যখন ঘুম ভেঙেছে না, বলছে আরে সবাই তো শুয়ে আছে, এবার হ্যাঁ
এখানে ভাবির ভাবির কি বলে বৌদির কি অবস্থা দেখতে গিয়ে আর যখন বৌদিকে দেখতে গিয়েছে না আর কোলে গোপাল তিনি গোপাল তিনি জন্ম নিয়েছে আর তিনি কিলকারি মেরে হ্যাঁ তিনি সেখানে তিনি গড়াগড়ি দিচ্ছে এই দেখে না তিনি একটা বড় একটা কাঁসারি নিয়েছে আর জোর জোর করে বলে নন্দকে লালা কি আমি ছয় মাস থেকে ঘরে বসে আছি ওই নবলাক্ষে হারের হারের জন্য দাদাটা বসে আছে খুঁজো এই খুঁজতে খুঁজতে দেখে দাদা না ওই সেখানে ব্রজবাসীদের সঙ্গে বসে ওই মালা জপ করেছেন বুঝতে পারছেন নন্দবাবু মালা জপ কি মালা করেছেন কখনো ছেলে হবে কখনো গোপাল হবে বাড়িতে কখনো গোপাল হবে মালার জপ হচ্ছে না গোপাল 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 বাড়িতে কখনো ছেলে হবে ওই গোপাল গোপাল জপ করছে আর এখানে সুনন্দা কি বলছে ভাই আশ্চর্য হয়ে গিয়েছে কমাল হয়ে গিয়ে মানে আশ্চর্য হয়ে গেছে আর যখন বলেছে না নন্দবাবু তো লাফিয়ে পড়েছে বলে কি হয়েছে বলে দেখো ছয় মাস থেকে বাড়িতে বসে আছে এমনি বসে আনি প্রথমে বলো কি তুমি দিবে বলে দিলাম না নকল হার বলে জানো কি হয়েছে হ্যাঁ সাধারণ তোমার বাড়িতে গোপাল তো জন্ম নিয়েছে আর কি দিবে বলে তোমাকে ওই যে জমি জায়গা গুলো আছে না ওই জমি জায়গা গুলো তোমার নাম লিখে দেবে সব লিখে দেবো বলে আর কি দিবে বলে দিলাম না নবলাগের হার দিলাম জমি জায়গা আবার কি বলে নে ট্রেজারি সমস্ত চাবি গাড়ি গুলো তুমি নিয়ে যাও যা ইচ্ছা সেটা নিয়ে যাও কিন্তু বলো তো বাড়িতে কি হয়েছে কুণ্ডল পড়েছিল ওই কুণ্ডলটা দুলছে দুলছে মানে কি বলছে বলে আমাদের আগে ছেড়ে দাও কি আমার গোপালকে দর্শন বড় হয়ে বৃন্দাবনের মধ্যে তিনি বিহার করিবেন তার চরণ আর যত গোপীরা ব্রজবাসীরা ছিল না তারা গিয়ে মা যশোদা নন্দ বাবাকে তারা বধাই দিচ্ছে বধাই মানে স্বাগত করছে আমি আমি বলবো নন্দ বাবা বধাই হো তোমার যে মায়েরা আছে না জোর করে বলবেন বধাই হো বধাই বধাই অর্থ হলো স্বাগত ঠিক আছে আমি বলো নন্দ যশোদা বধাই হো তোমরা কি বলবে বধাই হো বধাই জোর করবে বলে নন্দ যশোদা বধাই হো নন্দ বাবা যশোদা বলে বধাই হো স্বাগত মানে বধাই মানে স্বাগত স্বাগত বলে এই বুড়ো বয়সে আমার তোমাদের ভাগ্যতে আজ বাড়িতে গোপাল হয়েছে গোপাল আমার নয় গোপাল তোমাদের সমস্ত সবাই হলো গোপাল হ্যাঁ আর তারা সবাই হৃদয় থেকে গোপালকে আশীর্বাদ দিচ্ছে বলে যুগ যুগ জিও মেরি যশোদা মাইয়া তেরো ললনা পর গাইবে এখানে সবাই স্বাগত করছে সবাই গোপালকে আশীর্বাদ দিচ্ছে আমার নন্দী মানে এই সারটাকে দিয়ে দিয়ে তখন আমি কি করে বসে যাবো আর তিনি তার লেজ ধরে দাঁড়িয়ে আছে সেখানে মা সেখানে মা পার্বতী এসেছিল তার দুটো ছেলে কয়টা করে ছেলে একটা হলো কার্তিক একটা হলো গণেশ এই জন্য বলে হাতি ঘোড়া পালকি যে কানাইয়া লালকি তিনি এত হাতি ঘোড়া দান দিয়েছেন না আর পার্বতী ভয় পেয়ে গেছে বলে আমার এসেছিল ধন কুবের নন্দবাবু এত দান দিয়েছে না দেখে তিনিও ভ্রমিত হয়ে গেছেন তিনিও ভ্রমিত হয়ে গেছেন বুঝতে পারছেন তো এই জন্য সবাই সেই জয়জয়কার দিচ্ছে বলে শ্রী নন্দ কে লালা পার্বতী মাইয়া কি এখন তো নিয়ে আসো গোপাল দেন নিয়ে আসো এ আই গোপাল দেখে আনো দেখে নিয়ে